দেখো স্ক্রিনটা দেখতে পাচ্ছ নাকি? দেখো, আগের দিন যেটা সরি করতে করতে হয়নি সেটা হচ্ছে যে ফ্রি পার্টিকেলের হাফ লাইনে আমরা ওয়েদার ইট ইজ সেলফ অ্যাডজয়েন্ট আর নট, ইফ ইট ইজ নট সেলফ অ্যাডজয়েন্ট দেন ওয়েদার সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশন এক্সিস্ট আর নট সেটা আমরা দেখার চেষ্টা করছিলাম। ওকে, নাও সিন্স ইটস অলমোস্ট 10 ডেজ, সো লেট মি রিক্যাপিচুলেট সার্টেন থিংস অ্যান্ড দেন উইল ডু দ্য রেস্ট অফ দ্য ক্যালকুলেশনস। শুনতে অসুবিধা হলে বলবে, কোনো শুনতে অসুবিধা হচ্ছে কি? হ্যালো? না স্যার, না না স্যার, ইংলিশ। সো দিস ওয়াজ আওয়ার হ্যামিল্টনিয়ান অ্যান্ড ডোমেন অফ এইচ নট ওয়াজ ডিফাইন অ্যাজ ফাই অ্যাজ ওয়েল অ্যাজ এইচ ফাই, দে আর স্কোয়ার ইন্টিগ্রেবল ফাংশন অন দ্য পজিটিভ হাফ লাইন উইথ দ্য বাউন্ডারি কন্ডিশন দ্যাট ফাই অ্যাট আর ইজ ইকুয়াল টু জিরো ইজ ইকুয়াল টু জিরো, ডেরিভেটিভ অফ ফাই অ্যাট আর ইজ ইকুয়াল টু জিরো ইজ ইকুয়াল টু জিরো, অ্যান্ড অলসো দিস ইজ ফাই প্রাইম অ্যাবসলুটলি কন্টিনিউয়াস। Okay, now we had seen that this delta H naught, we had defined delta H naught because this is basically, it's a measure whether the operator is Hermitian or not. You may recall that we defined delta, but we are here we are calling delta H naught because we are interested in this operator H naught. Okay, this H naught subscript is reference to this particular operator. Now we know that from our previous studies that psi prime star complex conjugate of 0 and prime denotes a derivative phi 0 minus psi 0 phi prime 0. Okay, and we had seen in our last lecture that simply on the kth space phi acts on kth space. So if we just the domain is defined here, phi at r is equal to 0, x is equal to 0 is 0, and phi prime at x is equal to 0 immediately gives it delta h naught is equal to 0. As you can see that phi 0 is 0 and phi prime 0, both the terms are 0, so delta h naught is equal to 0. So that means h naught is Hermitian. H naught is Hermitian because delta h naught measures whether H naught is Hermitian or not. If it is 0, then it is Hermitian. If it is not, then it is non-Hermitian. So we don't have any problem that with this boundary condition, this is Hermitian. But you must have noted by this time that psi, which is the Brass space eigenfunctions of H naught, we have not specified any boundary condition on psi. And of course, for psi star or derivative of psi with respect to x, first derivative with respect to x, psi prime. Still it is Hermitian. So that means H naught is symmetric, but domain of H naught dagger, again I repeat that I mentioned H naught dagger to emphasize that this is basically H naught acting on the Brass space wave functions. Okay, formally H naught and H naught dagger, they have the same expression minus d2 dx2. Okay, now these are denoted by psi, and H naught dagger psi, both are square integrable function on R plus. That is okay. But you note that for phi we had extra boundary conditions. For phi we had extra boundary conditions apart from these two. Okay. So that means the domain of H naught dagger is greater than domain of H naught. Okay, so this is the set theoretic symbol. So H naught is not self adjoint.
By now, you know that in order to be an operator self-adjoint, the operator has to be Hermitian. That we have seen that H naught is Hermitian. And the domain of H naught and its adjoint H naught dagger should be identical. Okay. But we see that the domain of H naught dagger is larger than the domain of H naught. Okay. Yes. Now, on the other hand, ad hoc basis, we will derive this on ad hoc basis. If we assume this for H naught dagger, I am not repeating same boundary condition like this also, addition to whatever you had. If I add these two, then also you can see that delta H naught is equal to zero. Okay, so we are we can make domain by reduce the domain of H naught dagger, but in fact its domain is larger. So we want to find domain of H naught dagger. So how do we find it? কি করে করব? কোন অপারেটর ডোমেন আমরা বের করব কি করে? হ্যালো হ্যালো হ্যাঁ স্যার, হ্যাঁ, তো ডোমেন কি করে বের করব? করেছি আগে আগে একটা এক্সাম্পল করেছি, সেখান থেকে মনে করে বলো বলো হ্যালো স্যার, একটা সাই নিয়ে সেই কম্বিনেশন দিতে হবে। একটা করেছিলাম সাই ইকুয়াল টু ফাই প্লাস ফাই মাইনাস, আর সঙ্গে একটা ফাই নিয়ে করেছিলাম, সেরকম করতে হবে বোধ হয়। স্টেপ বাই স্টেপ বলো, মানে স্টেপ বাই স্টেপ বলো। তুমি যেটা বলছো অ্যাম্পিয়ারের সন্তরণ সূত্রের মতো। নাও ইউ নো দ্য নেমস, ওকে, সো ইউ আইডেন্টিফাই দোজ নেমস অর ভোকাবুলারিজ, নিউ ভোকাবুলারিজ অ্যান্ড স্টেপ বাই স্টেপ। সাই ফাই বললে অসুবিধা হবে, লোকে আইডেন্টিফাই করতে পারবে না। নাও ইউ দ্য নো দ্য নেম, রাইট? ফার্স্ট ইউ ওয়ান্ট টু হ্যাভ সাম ওয়ান্ট টু সলভ সাম আইগেন ভ্যালু ইকুয়েশন, রাইট? সো দ্যাট ইজ কল্ড ভন নয়মান ইকুয়েশন, ওকে, তাই তো? হ্যালো, হ্যাঁ, বেশ, তাহলে বলো কি লিখবো বলো। সাই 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 ইকুয়াল টু একবারে সাইয়ে চলে গেলে তার আগে কিছু নেই। আইগেন ভ্যালু ইকুয়েশনটা কি? একটা তো আইগেন ভ্যালু ইকুয়েশন আছে, সেই আইগেন ভ্যালু ইকুয়েশনটা কি? স্যার এইট জিরো ড্যাগার ফাইভ প্লাস ইকুয়াল টু আই ফাইভ প্লাস, এইট জিরো ড্যাগার কিছুর উপর একটা অ্যাক্ট করছে, সেটা বলতে ভুলে গিয়েছো, কিছুর উপর একটা অ্যাক্ট করছে স্যার ফাইভ প্লাস, হ্যাঁ ফাইভ প্লাস মাইনাস, তাই তো? হ্যাঁ, বেসিক্যালি ইফ ইউ রিকল উই হ্যাভ টু সলভ ফাই প্লাস মাইনাস ডিএক্স টু ইজ ইকুয়াল টু প্লাস মাইনাস আই বাই ডি স্কোয়ার প্লাস মাইনাস, দিস ইজ অ্যাজ আই সেড দ্যাট দিস ইজ সাম ডাইমেনশনাল কনস্ট্যান্ট, কারণ ডি টু ডিএক্স টু ইজ ইনভার্স লেংথ স্কোয়ার and both side 5 plus minus is there, I is imaginary number, dimensionless. So you have to take the dimension correct both side, we have into d square, but we can through some, we can introduce some dimensionless variable, say x goes to dx. Okay, my new variable is x prime, but ami x prime kore likhbo na x korei likhbo, basically x ke ami replace korchi d dx diye. Jodi kori tale ei equation ta ki erokom bhabe lekha jabe, dekho to, mane আমরা এখন নতুন এক্সে লিখছি, নতুন এক্সের টার্মসে এই ইকুয়েশনটিকে আমি এইভাবে লিখতে পারি, হ্যাঁ কি না বলো? হ্যালো, হ্যাঁ স্যার, এক্সটা ওটা কি এক্স থেকে ডিএক্স এ গেছে নাকি? এক্স গোস টু ডিএক্স, ডিএক্স ইকুয়াল টু স্যার এক্স প্রাইম লিখেছেন, এক্স প্রাইম লিখেছি, কিন্তু বেশ আমি ডিটেলই করি, বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের, বেশ ঠিক আছে আমি ডিটেলই করছি। ধরো আমি এটাকে বললাম নতুন একটা, সাপোজ আই কল ইট এ নিউ, আই কল ইট এ নিউ ভেরিয়েবল ওয়াই, ওকে,
তাহলে ডিডিএক্স সমান কত ওয়াই হবে? ডিডিএক্সটাকে যদি আমি ডিডি ওয়াই এর টার্মসে লিখতে চাই তাহলে এখানে কিছু থাকবে কি? ডি থাকবে, ডিটা কি ওয়ান বাই ডি থাকবে না শুধু ডি থাকবে? শুধু ডি থাকবে। বেশ, দাঁড়াও 1 মিনিট, দাঁড়াও, এটা নিচে নামছে না, বেশ নিচে নামছে। বেশ, একজন বলছে যে ডিডিএক্স সমান হবে গিয়ে, একজন বলছে যে ডিডিএক্স সমান হবে গিয়ে ডিওয়াই। ওকে, বেশ বলো, এগ্রি করছো? বাকিরা এগ্রি করছো? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সবাই এগ্রি করছো? সবাই এগ্রি করছো? ব্যাস, এটাই যুক্তি তো নাকি? হ্যালো, হ্যাঁ বেশ, তাহলে ডি এক্স গোস টু ডিএক্স, যখন আমি অ্যারো দিয়ে লিখেছিলাম তখন যেটা হয় যে এটাকে আবার নতুন করে, মানে অ্যাক্টিভ ট্রান্সফরমেশন আর প্যাসিভ ট্রান্সফরমেশনের মধ্যে কনফিউশন হয়, তো সেই জন্য আমি যখন ওয়াই করে লিখবো তখন আমি এইভাবে লিখবো। ওকে, ডি ইনভার্স এক্স, তাহলে তাই যদি আমি করি তাহলে ডি ওয়াই ডিএক্স সমান ডি ইনভার্স, তাই তো? তাহলে ডি ডিএক্স সমান ডি ইনভার্স ডি ওয়াই। ওকে, ক্লিয়ার? হ্যালো, ক্লিয়ার? হ্যালো, হ্যাঁ স্যার, বলো, কেউ একটা ওকে। বলো। বেশ, তাই যদি লিখি তাহলে আমার এখন ডি ডি টু ডিএক্স টু সমান কত হবে? ডি টু ডিএক্স টু সমান কত হবে? আমাকে তো এই এখানে তো ডি টু, যদি অসুবিধা হচ্ছে, ডি টু ফাইভ প্লাস মাইনাস ডিএক্স স্কোয়ার আছে তো, তাহলে আমার এখন ডি টু ফাইভ প্লাস মাইনাস ডিএক্স স্কোয়ার সমান কত হবে? হ্যালো, শুনতে পাচ্ছ না? পাচ্ছ না? ডি টু দি পাওয়ার মাইনাস টু ডি স্কোয়ার ডি ওয়াই স্কোয়ার। বলছ না কেন? ডি মাইনাস টু, এই ডিটা কিন্তু কনস্ট্যান্ট ডি। হ্যাঁ, এখানে এখানে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? এই ডিটা কনস্ট্যান্ট, এর সঙ্গে ডি অপারেটর ডি ডি এক্স এর ডি এর কোনো সম্পর্ক নেই, সেটা কি কনফিউশন হচ্ছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা, বুঝে। বেশ, হ্যাঁ স্যার, ওটা ওটা বুঝতে কনফিউশন হচ্ছে। পারছিলাম। হ্যাঁ, এইটা হ্যাঁ এই স্যার, ডিটা হচ্ছিলাম, বুঝতে পারছিলাম না ওই জন্য। এই ডিটা কনস্ট্যান্ট এই। আচ্ছা, এটাকে তাহলে কি করি বলো, কি করব বলো, কি নোটেশন বলো তো, একটু সাজেস্ট করো একটা নোটেশন। স্যার আর করতে হবে না স্যার, এবার বুঝতে পেরেছি। এটা বেশ, তাই যদি হয় তাহলে তুমি দেখতে পাচ্ছো যে বাঁদিকে এই ইকুয়েশনের বাঁদিকে একটা ওয়ান বাই ডি স্কোয়ার এলো আর এক্স এর ইকুয়েশনটা ওয়াই এর টার্মসে চলে এলো, ঠিক আছে, তাই তো? হ্যালো, হ্যাঁ স্যার, তার মানে আমি কি লিখতে পারি, দাঁড়াও এইখানে, তার মানে আমি লিখতে পারি যে তার মানে আমি লিখতে পারি, এটা লিখতে পারি আমার যে অরিজিনাল ইকুয়েশন ছিল, এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা স্কেল ট্রান্সফরমেশনের পরে ওয়াই এর টার্মস আমি এইভাবে লিখতে পারি। হ্যাঁ কি না বলবে? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বেশ, হ্যাঁ কি না বলবে, কারণ কানেকশন কেটে যায় তো, আমাকে বুঝতে হবে তো কি অবস্থায় রয়েছে। আচ্ছা, গেল, বেশ, তাহলে আমি ওয়াই দিয়ে জিনিসটাকে সলভ করি, কারণ তোমাদের আমি যেভাবে, মানে এটা স্ট্যান্ডার্ড নোটেশন কিন্তু তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে ওয়াই দিয়ে এখন সলভ করি। Whenever you need to write the equation in terms of x,
he just used this relation to substitute for y. Okay, and note that y is a dimensionless variable. Tar karon, if you analyze this equation, then you see that d has the dimension of inverse of length. D has the dimension of length. Okay, because d2 dx2, it has the dimension of 1 by l square. And ekhane 1 by d square roche, tale 1 by l square, tale d er dimension hocche length. X er dimension length, d er dimension length. Tale d inverse x hocche ki dimensionless, y is dimensionless. Okay, eibare bol, ebar tar ki bol, onekta shobai amra giyechi. Dhoro plus sign ta jokhon dilam, tokhon amader ki ki solution thakte pare. Dhoro plus solution jokhon nilam, তখন আমাদের কি কি সলিউশন থাকতে পারে বলো বলো এটা একটা সেকেন্ড অর্ডার ডিফারেনশিয়াল ইকুয়েশন, সলিউশনটা বলো, অসুবিধা কোথায়? হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার বলো, সলিউশনটা বলো। যখন প্লাস সাইনটা নিলাম, এই যে ইকুয়েশন রয়েছে, একটা প্লাস ইকুয়েশনের জন্য একটা ইকুয়েশন, মাইনাস ইকুয়েশনের জন্য একটা ইকুয়েশন, তাই তো? যখন প্লাসটা রয়েছে তখন নিলাম। এবারে আমি এখানে মাথার উপর একটা ওয়ান দিয়েছি, তার মানে এটা তো তোমার সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তাহলে দুটো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশন থাকবে। সেই দুটো সলিউশনকে আমি ফাইভ প্লাসের জন্য একটাকে ওয়ান বলবো, একটাকে টু বলবো, সেই জন্য আমি এই একটা এরকম ভাবে লিখেছি। তুমি যে কোনো একটা সলিউশন বা দুটো সলিউশনই বলো, যে ফাইভ প্লাস এর সলিউশন মানে এখানে প্লাস সাইন নিয়েছি, কি কি হবে বলো। স্যার ফাইভ প্লাসের জন্য হবে এ ই টু দি পাওয়ার আই ওয়াই, না কি হবে? করো করো, খাতা পেন নিয়ে বসে আছে, করো তাড়াতাড়ি করে ফেলো সবাই। করো, আমি অপেক্ষা করছি তোমাদের জন্য। অভিষেক হয়েছে? অভিষেক? না স্যার। অর্ঘ? অর্ঘ হ্যালো হ্যাঁ কি স্যার। না বল? সুমন? হ্যাঁ স্যার, অর্ঘ বলছি হয়নি? হ্যাঁ বলো। এই টু দি পাওয়ার আই টু দি পাওয়ার 3/2 ওয়াই প্লাস বি ই টু দি পাওয়ার মাইনাস আই টু দি পাওয়ার 3/2 ওয়াই। আবার আই টু দি পাওয়ার 3/2 রাখছো কেন? আই টু দি পাওয়ার 3/2 রাখলে দেখো মুশকিল। আচ্ছা কার হয়েছে, আর কার হয়েছে, স্যার একটা, কে বলছে? স্যার রুট ওভার আই চলে আসছে স্যার স্যার। এটাই এসছে, কোনটা বলো, কোনটা এসছে? এ টু দি পাওয়ার আই ওয়াই স্কোয়ার বাই টু। ওয়াই স্কোয়ার বাই টু? না, ওয়াই স্কোয়ার বাই টু নেই,
এই আই টু দি পাওয়ার তিনের দুই টিনের দুই বললে তো সেদিন আমি ঘাবড়ে গেলাম। আই টু দি পাওয়ার তিনের দুই টিনের দুই গুলো কি মানে আমি জানি না, মানে হয়তো ঠিকই বলছি কিন্তু সেগুলোকে সিম্পল এ প্লাস আই ফর্মে লেখা যায়, তো হ্যাঁ সেই স্কয়ার রুট আই আসছে না, না স্কয়ার রুট আই আসছে পারে, টু দি পাওয়ার আই স্কয়ার রুট আই স্কয়ার রুট ওয়াই আই আসছে, আই তো স্কয়ার রুট নিতে জানো আই স্কয়ার রুটই তো আসছে, আর তো স্কোয়ার রুট নেওয়া যায় যদি ওটাই আসছে, আমি জানি না মানে হয়তো তোমরা সবাই ঠিক বলছো কিন্তু তার তো ফাইনাল এক্সপ্রেশনটা আমি তো একটা বোধগম্য ভাবে লিখবো যে এক্স প্লাস আই ওয়াই ফর্মে লিখবো, বা ই টু দি পাওয়ার রিয়েল পার্ট ইমাজিনারি পার্ট করে লিখবো, সেইটা কি বেশ দেখো আমি লিখছি তোমাদের ঠিকঠাক আছে কিনা। স্যার ই টু দি পাওয়ার আই পাই বাই 4, ই টু দি পাওয়ার বলো আই শুনছি পাই বলো, বাই 4, আই পাই বাই 4, এবার আই পাই বাই, হ্যাঁ আই পাই বাই 4 ঠিক আছে, এবার ঠিক আছে এবার সেটাকে কি তারপরে কি করবেন, ইউ আর রাইট, এবার সেটাকে আমি সংক্ষেপে কি করব, স্যার তুমি ওটা যেটা হবে বলছো ইউ আপনার আর রাইট, ই টু দি পাওয়ার আই পাই হাই বাই 4, এ ই টু দি পাওয়ার, হ্যাঁ হ্যাঁ বলো ই টু দি পাওয়ার আই পাই বাই 4, ই টু দি পাওয়ার আই পাই বাই 4 সমান কত ই টু দি পাওয়ার তোমার যেটা এসছে ই টু দি পাওয়ার আই পাই বাই 4, সেটা সেটারও তো এক্সপোনেনশিয়ালের উপরে আছে, তো হুম তুমি এরকম পাচ্ছ, তুমি পাচ্ছ যেটা, স্যার ওটা হ্যাঁ বলো শুনছি আমি, শুনে যাচ্ছি তুমি বলে যাও, আমি লিখতে থাকলে শুনে যাচ্ছি, তুমি পাচ্ছ এরকম ই টু দি পাওয়ার, ই টু দি পাওয়ার আই পাই বাই হ্যাঁ ফোর, স্যার এরকমই আসছে, হ্যাঁ ইনটু ওয়াই, এবার এইটার থেকে এটাকে আর এটাকে আর শর্ট ফর্ম করা যায় না সেটাই আমি জানতে চাইছি, ইউ আর গেটিং এরকম একটা সলিউশন, এরকম প্লাস পাচ্ছে একটা সলিউশন মাইনাস দিয়ে পাচ্ছে, ওকে এবার আমি বলতে চাইছি যে এইটাকে তো আরো শর্টে করা যায় সেটা কত, কেউ বলতে পারবে, ও যেটা পেয়েছে এটা ঠিক আছে কিন্তু এটাকে ই টু দি পাওয়ার আই পাই বাই ফোর ওয়ান টাকে বাই আমি রুট যদি টু প্লাস মাইনাস কোসাইনে ভাঙা যাবে, ইটু আর আই বাই ফোর সব ভাঙো, ভেঙে বলো ফাইনাল রেজাল্টটা বলো, আরে পুজোতে কি সব বেশি বেশি ইয়ে হয়ে গেছে নাকি, মজাটা বেশি হয়ে গেছে সব ভুলে গেছো, বলো বলো ইউটিউব আই পাই বাই টু ফোর দি কি, পাওয়ার হ্যাঁ বলো বলো শুনছি আমি, ই টু দি পাওয়ার প্লাস মাইনাস ওয়াই বাই রুট টু, আর ই টু দি পাওয়ার মানে কস সাইনে ভেঙে বলবো আবার এটাকেও, হ্যাঁ কসাইন করলে তো যে সোজা হয় তো সোজা কেন করবে না, কসাইনে ভাঙলে তো সোজা হবে তাই তো, সোজা সোজাটাই বলো হ্যাঁ ঠিক আছে বলো বলো সোজা ভেঙে বলো, আমার না ইয়েটা চলে গেল কোথায়, বেশ কোথাও একটা বোধহয় কমিউনিকেশনের অসুবিধা হচ্ছে, আমি লিখছি এটা সমান কত রে, এটা সমান কি ওয়ান বাই রুট ওভার টু, তারপরে কি এটা কোথায় অসুবিধা হচ্ছিল বলো তো, মানে কোথায় অসুবিধা হচ্ছিল আমি বুঝলাম না, এটা এগ্রি করছো, এটা এসছে, বলছি না হ্যাঁ না স্যার কেন এটা এসছে, এসেছে, কস কস পাই বাই ফোর ওয়ান বাই রুট টু, সাইন পাই বাই ফোর ওয়ান বাই রুট টু তাই তো, আর ডিমাইভার্স থিওরেম না কি বলে ওটাকে, সেটা করলে ই টু দি পাওয়ার আই থিটা সমান কস থিটা প্লাস আই সাইন থিটা, তাহলে ওয়ান বাই রুট ওভার টু আর তোমার এইটা মানে সাইনটার একটু গোলমাল আছে, মানে যেটা হচ্ছে বেশ লিখি দাঁড়াও, এবার আমি প্লাস সাইন যদি হয় ফাই প্লাস সাইন আমি যখন নিচ্ছি তখন তোমার প্লাস মাইনাস দিয়ে আছে তাই তো, তাহলে উত্তরটা কি হচ্ছে, আলফা প্লাস সমান হবে স্যার গিয়ে মাঝে তোমার, শুধু ওটা ওয়ান,
বলি বলি এখানে একটা উত্তর লেখার একটা ভুল আছে, ওয়ান প্লাস আই হবে, ইয়েস ইউ আর রাইট। এখানে আমি উত্তরটা ফাইভ প্লাস মাইনাস দুটো একসঙ্গে গুলিয়ে দিয়েছি, এই এইটা হবে তোমার মাইনাস আই পাই বাই ফোর। এবারে ঠিক আছে, এবারে ঠিক আছে, মাইনাস আই পাই বার যদি এই সলিউশনটা হয় তাহলে তো তোমার ওয়ান মাইনাস আই হবে তো? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বেশ বেশ, আমি জেনারেল সলিউশন লিখছি। দেখো জেনারেল সলিউশনটা যখন আমি প্লাস সাইনটা নিচ্ছি, এখানে এখানে যখন প্লাস সাইনটা নিচ্ছি তখন জেনারেল সলিউশনটা হচ্ছে ফাইভ প্লাস, এ হচ্ছে সাম ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, ই টু দি পাওয়ার ওয়ান বাই রুট ওভার টু ওয়ান মাইনাস আই ওয়াই, আমার মাথাতে এখন এক্স ঘুরছে বলে এক্স লিখে ফেলেছি, ওয়ান মাইনাস আই ওয়াই প্লাস বি ই টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই রুট ওভার টু ওয়ান মাইনাস আই ওয়াই। দেখো যখন এখানে প্লাস সাইন নিচ্ছি তখন এটা হচ্ছে সলিউশন, ডু ইউ এগ্রি? যে যা পেয়েছো অনেক কিছুই বলেছো তোমরা, ডু ইউ এগ্রি? হ্যাঁ স্যার, এইটার জন্য এইটা সলিউশন, ডু ইউ এগ্রি? সবাই এগ্রি করছো? হ্যাঁ স্যার, বেশ, নাও ইফ ইউ ইউজ দ্য নর্মালাইজেবিলিটি কন্ডিশন দেন ইউ সি দ্যাট দিস ফার্স্ট টার্ম, দেন ইউ লুক অ্যাট দিস ফার্স্ট টার্ম, ফার্স্ট টার্মটা কি নর্মালাইজেবল হবে? যদি ফার্স্ট টার্মটা রাখি তাহলে ফাইভ প্লাস কি নর্মালাইজেবল হবে? মানে ফাইভ প্লাস স্কোয়ার ডি ওয়াই হবে, এখন ফাইভ প্লাস স্কোয়ার ডি ওয়াই জিরো টু ইনফিনিটি, এইটা কি নর্মালাইজেবল হবে? এই ইন্টিগ্রেশনটা কি ডাইভার্জ করবে না করবে না? ডাইভার্জ কেন ডাইভার্জ করবে, করবে, কেন করবে, কেন করবে, কারণটা বলতে হবে তো? কে বলছিল ডাইভার্জ করবে, কেন হবে বলো। ওয়াই এর ভ্যালু যখন মানে ওয়াই টা যখন ইনফিনিটির দিকে যাবে, বলো শুনছি, ওয়াইটা যখন ইনফিনিটির দিকে যাবে তখন তখন একটা পার্ট তো থাকবে এ, তখন এ ই টু দি পাওয়ার ওয়াই বাই রুট টু যে টার্মটা আছে সেই টার্মটা তো কনভার্জ করছে না, সেটা বেশ, আর আইডিয়া সেকেন্ড যে টার্মটা আছে সেটা, সেটা কি? হ্যাঁ ওটা ওটা তো মড সেটা স্কয়ার নিলে সমস্যা নেই, কিন্তু যখন আমি ওই যেটা আই নেই ওয়াই বাই রুট টু সেটার জন্য সমস্যা হবে। বেশ, আর বি দিয়ে যে টার্মটা রয়েছে সেই টার্মটা কোনো সমস্যা তৈরি করবে? না বি দিয়ে, এটাতে এটা ডাইভার্জ করবে না। বেশ, তাহলে ইউ আর রাইট। তার ফলে এই নর্মালাইজেবিলিটি নর্মালাইজেবিলিটি কন্ডিশন থেকে, হ্যাঁ, এইটা ফাইনাইট হবে। এই কন্ডিশন থেকে আমরা বসালাম এ ইজ ইকুয়াল টু জিরো, ঠিক আছে? অ্যান্ড অ্যাজ ইউ রাইটলি পয়েন্টেড আউট দ্যাট বি যদি আমরা নিই তাহলে যেহেতু সামনে একটা মাইনাস সাইন রয়েছে তার ফলে দিস উইল বি নর্মালাইজেবল, দ্যার ইজ নো প্রবলেম উইথ দিস ফাংশন। ওকে, নাও উই নর্মালাইজ ইট, ইফ ইউ নর্মালাইজ ইট, ওকে, তাহলে আমরা কি করব, এই যে মড স্কোয়ার করব, মড স্কোয়ার ডি ওয়াই শুড বি ইকুয়াল টু ওয়ান, এবং এখানে আমাদের যে এক্সপেক্টেড ভ্যালু যা বসাতে যা তুমি বসাও তাহলে তুমি দেখতে পাবে যে ফাইভ প্লাস নর্মালাইজেবল সলিউশন যেটা সেটা এটা বাড়িতে করে এটা আমি করবো না, এখানে টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর ই টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই রুট ওভার টু ওয়ান মাইনাস আই ওয়াই, ঠিক আছে? ফর প্লাস সাইন দিস ইজ দ্য সলিউশন। ওকে, বেশ ক্লিয়ার, এখান থেকে কোনো কারো প্রশ্ন আছে? এরপর আমরা এই ইকুয়েশনটা মাইনাস দিয়ে করব, মাইনাস দিয়ে যদি ইকুয়েশনটা করি, এবারে তোমরা পোক্ত হয়ে গিয়েছো, এবারে আমাকে বলো তাহলে ফাইভ মাইনাস একদম নর্মালাইজ সলিউশনটা যদি বলতে পারো ভালো, তাহলে ভেঙে ভেঙে যদি যে বলতে পারো বলো, ভেঙে ভেঙে বলতে পারলো ফাইন, নো অসুবিধা, নো নো প্রবলেম, বলতে থাকো, আমি এগুলো জাস্ট আমার হাতের লেখাটা আর একটু ভালো করার চেষ্টা করছি। বলো ফাইভ মাইনাস একই যুক্তি দিয়ে তুমি সলিউশন করবে, সলিউশন করে নর্মালাইজেবিলিটি কন্ডিশন দেবে, দিয়ে ফাইভ মাইনাসটা কী দাঁড়াবে?
স্যার 2 টু দি পাওয়ার 1/4 হ্যাঁ ই টু দি পাওয়ার -1/1+iy। বেশ, তোমার কথাটা কেটে গেল যদিও, তো মনে হচ্ছে ঠিকই বলছো। দেখো আমি লিখছি, তুমি মিলিয়ে মিলিয়ে নাও, তুমি এটাই বলছিলে কিনা। -1/√2, সবই ঠিক আছে, এখানে 1 - i ছিল, এটা 1+i হবে। ওকে, এগ্রি করছো? হ্যালো, হ্যাঁ স্যার, সবাই এগ্রি করছো? বেশ, তাহলে এবার আমাকে বলো, ভন নয়ম্যান ডেফিসিয়েন্সি ইন্ডেক্স কত কত হলো? বলো, ভন নয়ম্যান ডেফিসিয়েন্সি ইন্ডেক্স কত কত হলো? স্যার 1-1। এটা কে বললে? নামটা বলো, আমার স্ক্রিনটা জুড়ে ইয়ে রয়েছে, মানে বোর্ডটা রয়েছে, দেখতে পাচ্ছি না, কে বললে? প্রীতম স্যার, আচ্ছা, প্রীতম 1-1 বলেছে। আর কেউ কিছু বলবে? প্রীতমকে সমর্থন করলে বলো, যদি সমর্থন না করো তাও বলো। আর কেউ কিছু বলবে? বেশ, আমার কাছে যে নামগুলো যেভাবে আছে, নন্দিনী, হ্যাঁ স্যার, কি কি বললে? হ্যাঁ স্যার বলতে কি মানে, প্রীতম ঠিক, প্রীতম ভুল কি? মনে হচ্ছে, মানে বুঝতে পারছি না ঠিকঠাক এখন। বেশ, বুঝতে পারছে না। সুমন কিছু একটা বলে, হুইসপারিং মোডে কিছু একটা বললে। তো ঠিকই মনে হচ্ছে। বেশ, সুমন 1-1 বললো। অভিষেক, ওয়ান ওয়ান অর্ঘ, স্যার বুঝতে পারছি না স্যার অর্ণব, স্যার 1-1 দেবাশিস, ওয়ান অভিন্দ, ওয়ান স্যার 1-1 মনে হচ্ছে ইন্দ্রনীল, স্যার। ইন্দ্রনীল, ই টু হ্যাঁ দি বলো। পাওয়ারে যে ওয়াইটা আছে, এবার ওয়াই এর বিভিন্ন ভ্যালুর জন্য তো সলিউশন অনেকগুলো হওয়া উচিত, মানে একটা করে আবার সলিউশন অনেকগুলো কি সলিউশন থাকবে? কোথায়? ও না না আবার সরি স্যার, ওয়াই হ্যাঁ অনেকগুলো সলিউশন? না না না, একটা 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 করে 1-1ই হবে তাহলে জয়দীপ, স্যার। 1-1 কুন্তল, ওয়ান ওয়ান মনে হচ্ছে। মনে হচ্ছে বলে কিছু নাই, হয় 1-1, তা নাহলে নয়, আর তা নাহলে বুঝতে পারছি না। বলো, কিছু উত্তর দাও একটা। কি এটা উত্তর হলো না, নাকি? ঠিক বুঝতে পারছি। রমিত, স্যার 1-1 রূপক, স্যার বুঝতে পারছি না জায়গাটি শ্রেয়সী, স্যার 1-1ই হবে। বেশ, অনেকে 1-1 বলেছে, কয়েকজন বুঝতে পারেনি। তাহলে জিজ্ঞাসা করি, কেন 1-1 বলছো? আলাদা করে জিজ্ঞাসা করছি না, কেউ একটা ভলেন্টিয়ার করো, করে বলো কেন 1-1 বলছো, কেন 1-1 বলছো, বলো। শ্রেয়সী বলো, তুমি সবার শেষে ছিলে, বলো, তুমি বলো কেন 1-1 বলছো। জিরো থেকে ইনফাইনাইট এর মধ্যে আমরা তো ফাইনাইট সলিউশন পাচ্ছি একটা করে। আবার ফাইনাইট সলিউশনের কথা কোত্থেকে আসছে? নর্মালাইজেবল কি নর্মালাইজেবল না? হ্যাঁ হ্যাঁ, মানে নর্মালাইজেবল হচ্ছে, হ্যাঁ, সেই জন্য 1-1। মানে একটা 5+ নর্মালাইজেবল হচ্ছে, একটা 5- নর্মালাইজেবল হচ্ছে, তাই তো? হ্যাঁ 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 সাপোজ সাপোজ একটা থট এক্সপেরিমেন্ট, যদি এখানে এটা মানে প্রথম এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা এটাকে জিরো বসিয়েছি, সাপোজ তুমি কোন একটা প্রবলেম করছো যেখানে একটা সেকেন্ড অর্ডার ডিফারেনশিয়াল ইকুয়েশন, মানে প্লাস সাইন দিয়ে যে ডিফারেনশিয়াল ইকুয়েশন, তার দুটো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশন থাকবে, তাই তো? যদি দুটো সলিউশনই লিনিয়ারলি দুটো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশনই নর্মালাইজেবল হতো, তখন কিন্তু 1-1 হতো না, তখন 2-2 হতো, মানে এটা 2 হতো, 5- জন্য যেটা হতো সেটা তো 2 হতো। এখানে সেকেন্ড অর্ডার ডিফারেনশিয়াল ইকুয়েশন মানে দুটো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশন থাকে, তার মধ্যে আমরা দেখলাম 5+ জন্য আমরা এক্সপ্লিসিটলি দেখেছি যে একটা মাত্র সলিউশন হচ্ছে নর্মালাইজেবল। ওকে,
তাহলে এন প্লাস হচ্ছে কি ওয়ান বাই ডেফিনেশন নাম্বার অফ নর্মালাইজেবল আইগেন ফাংশনস অফ দ্য ইকুয়েশনস এ ফাইভ প্লাস মাইনাস ইজ ইকুয়াল টু আই প্লাস আই ফাইভ প্লাস আই ফাইভ প্লাস তার যতগুলো নর্মালাইজেবল সলিউশন ততগুলো হচ্ছে তার ডেফিসিয়েন্সি ইন্ডেক্স এখানে দেখলাম ফাইভ প্লাসের জন্য মাত্র একটা নর্মালাইজেবল সলিউশন ডেফিসিয়েন্সি ইন্ডেক্স ওয়ান যখন মাইনাস নিয়ে এই সলিউশনটা করছি মানে মাইনাস ডি টু ফাইভ মাইনাস ডি এক্স টু ইজ ইকুয়াল টু মাইনাস আই ফাইভ মাইনাস তারও অ্যাকচুয়ালি দুটো সলিউশন আছে দুটো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশন আছে আউট অফ দিস টু লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশনস ওনলি ওয়ান সলিউশন ইজ নর্মালাইজেবল the other solution is not normalizable and the normalizable solution is written here okay so that means for this case also there is only one normalizable eigenfunctions within the domain and as per the definition the von neumann deficiency index is 1 von neumann deficiency index is 1 besh so the first part of the von neumann theorem we have worked it out for h naught that the von neumann deficiency index n plus is 1, n minus is 1. So from the second part of the von Neumann theorem, আমরা কি বলতে পারি h naught সম্বন্ধে? বলো কি বলতে চাইছো? Essentially self-adjoint. Essentially না. Not essential. Extension possible. Extension possible. Okay. H naught is not essentially self-adjoint. But extension possible. The current key, our let me remind you that if eta plus eta minus both are equal to zero, then it's essentially self-adjoint. Okay. But if they're equal but not is equal to zero, then they are not self-adjoint, but self-adjoint extension is possible. Ekhetre zero noy, ek ek. Taito, tarpole ekhetre self-adjoint noy, kintu self-adjoint extension is possible. Okay. Third act option hai, jeta amader khetre applicable noy, jeta hocche n plus or n minus jodi soman na hoy. তাহলে তোমার সেলফ অ্যাডজয়েন্ট নয় এবং সেলফ অ্যাডজয়েন্ট নয় শুধু তাই না ওকে সেলফ অ্যাডজয়েন্ট করাও যাবে না তাহলে এরপর আমাদের আসছে যে হাউ টু মেক ইট সেলফ অ্যাডজয়েন্ট আমরা এটাকে সেলফ অ্যাডজয়েন্ট করব কি করে কারণ মনে আছে আগে একটা এক্সাম্পল করেছিলাম সেখান থেকে কারোর কি মনে আছে কি করে করেছিলাম এমনি ডেসক্রিপশন করলেই হবে মুখে বললেই হবে মনে আছে কারো কি করব হ্যাঁ স্যার স্যার এক্সপ্রেশনটা সে e টু দি পাওয়ার 2 পাই আই আলফা এরকম ধরা হয়েছিল মানে একটা অ্যাড হক ধরে নিয়েছিল ওটা ধরে নিয়ে স্যার একটা নতুন ওয়েব ফাংশন একটা নতুন ওয়েব ফাংশন ধরতে হবে মানে যেটা সাই এক্স সেটা হচ্ছে ওই মানে ফাই এক্স আর ফাই প্লাস আর ফাই মাইনাস এক্স এর একটা লিনিয়ার কম্বিনেশন এরকম করে হুম যেটা প্রথমেই প্রশ্নটার উত্তর যেটা বলার চেষ্টা করছিল অভিষেক হ্যাঁ মানে অভিষেক না প্রীতম সবকিছু জাম্প করে কিন্তু এখন চুপ করে গেল আমি ওই একই ডোমেনে আমি ধরলাম সাই অফ এক্স ওকে ফাই প্লাস আচ্ছা আমি এবার ওয়াই থেকে আবার এক্স এ শিফট করে গিয়েছি হ্যাঁ কোনো ডোন্ট গেট কনফিউজড ওকে ফাইভ প্লাস আমরা এখনই বের করেছি ফাইভ মাইনাস এখনই বের করেছি আর এই ফাইভটা হচ্ছে তোমার যে আইগেন ফাংশন রয়েছে উইথ আইগেন ভ্যালু ই ওকে এইচ ফাইভ ইজ ইকুয়াল টু ই ফাইভ সেইটা হচ্ছে ফাই এক্স ফাই প্লাস হচ্ছে এইচ ফাই প্লাস ইজ ইকুয়াল টু আই ফাই প্লাস ফাই মাইনাস হচ্ছে এইচ ফাই মাইনাস ইজ ইকুয়াল টু মাইনাস আই ফাই মাইনাস এই তিনটে আইগেন ফাংশন লিনিয়ার সুপারপজিশন নিয়েছি নাও নোট দ্যাট সাই এক্স ইজ নট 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 অ্যান আইগেন ফাংশন অফ এইচ নট ওকে তিনটে তিন রকমের আইগেন ভ্যালু আছে ওকে একটার প্লাস আই একটার মাইনাস আই আর একটা হচ্ছে ই তাহলে এটা কখনোই এরকম লিনিয়ার সুপারপজিশন কখনোই এইচ নটের আইগেন ফাংশন হতে পারে না ওকে আইগেন ফাংশন হতে পারে যদি তিনটে স্টেটের একই আইগেন ভ্যালু থাকতো তাহলে হতো নাম্বার ওয়ান তাহলে সাই এর ভূমিকাটা কি আগেও যেভাবে বলেছি আবার রিপিট করছি
সায়ের ভূমিকাটা হচ্ছে যে এইচ নটের যে ডোমেন সেই ডোমেনে একটা আইগেন ফাংশন, এই সরি একটা ফাংশন, স্পেস অফ ফাংশন ডোমেনে বিলং করে, কিন্তু ডোমেনে বিলং করলেই যে সেটা আইগেন ফাংশন হবে তার কোনো মানে নেই। অ্যান্ড ইনফ্যাক্ট সাই ইজ নট অ্যান আইগেন ফাংশন, বাট দ্য ডোমেন অফ ফাই এক্স, ফাই প্লাস এক্স, ফাই মাইনাস এক্স ইজ সিমিলার টু সাই এক্স, সেটা আমরা করার চেষ্টা করছি। ওকে বেশ, এরপরের পার্টটা সোজা, এরপরে আমরা যেটা করেছিলাম বাউন্ডারি কন্ডিশনে ম্যাচ করাবো। আগের প্রবলেমের জন্য আমরা বাউন্ডারি কন্ডিশনে ম্যাচ করিয়েছিলাম, সেটা ছিল ফাইনাইট ডোমেনের মধ্যে, মানে এ আর বি বা জিরো টু এল বা মাইনাস এল বাই টু প্লাস এল বাই টু মধ্যে ছিল। তার ফলে আমরা যেটা করেছিলাম যে ওটাকে ওয়েব ফাংশনটা ফাই অ্যাট এল বাই টু এ করেছিলাম, সাই অ্যাট এল বাই টু আর সাই অ্যাট মাইনাস এল বাই টু করেছিলাম, সেখান থেকে বাউন্ডারি কন্ডিশনটা বের করেছিলাম। এখানে কিন্তু উই আর ইন ট্রাবল। কেন আমরা ট্রাবলে রয়েছি? আগের জিনিসটা এখানে হবে না, এই কারণেই হবে না, ইনফিনিটি ওয়েব ফাংশন ফাই ফাই এক্স ইনফিনিটিতে জিরো, ফাই প্লাস এক্স ইনফিনিটিতে জিরো, ফাই মাইনাস এক্স ইনফিনিটিতে জিরো, তাহলে উই ডোন্ট গেট এনিথিং ফ্রম পুটিং দ্য ভ্যালু অফ সাই অফ এক্স অ্যাট এক্স ইজ ইকুয়াল টু ইনফিনিটি। আর একটা এন্ড কোথায়? আর একটা এন্ড জিরো, জিরোতে আমরা মানে জিরো হতেই হবে, তার কোনো মানে নেই, সো দ্যাট ইজ ওকে। কিন্তু আমাকে যদি কোনো রিলেশন বের করতে হয় তাহলে আমাকে অ্যাটলিস্ট দুটো কন্ডিশন বসাতে হবে। আমরা সেই দুটো কন্ডিশন কি করে বসাবো? না, এখানে আমরা যেটা করব এর ডেরিভেটিভটা নেব, সাই প্রাইম এক্স, ফাই প্রাইম এক্স, ফাই প্লাস এক্স, ফাই মাইনাস এক্স, মানে প্রাইম এক্স, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। বাট বলো, কেউ কিছু বলছো কি? কিছু বলছো? অনেক আওয়াজ হচ্ছে। হ্যালো, কিছু বলছো কেউ? বেশ, এটা অফ করো, যদি কারোর মাইক্রোফোনটা অন আছে অফ করো। শুনতে পাচ্ছো তো আমার কথা? বেশ, তাহলে ফাই অফ জিরো, ফাই প্লাস অফ জিরো, ই টু দি পাওয়ার আই গামা, ফাই মাইনাস অফ জিরো, ফাইন। এবারে বলো ফাই জিরো সমান কত, ফাই জিরো জিরো সমান কত, ফাই জিরো জিরো সমান কত, ফাই জিরো জিরো? বেশ, ফাই প্লাস জিরো সমান কত? ফাই প্লাস জিরো টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর, টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর, এখানে ই টু দি পাওয়ার আই গামাটা লিখে দিলাম। ফাই মাইনাস জিরো সমান ওটাও টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর। বেশ, টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর, আমি এটাকে সিম্পলিফাই করলাম, সিম্পলিফাই করলে আমি পেলাম টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর ওয়ান প্লাস ই টু দি পাওয়ার আই গামা। ওকে, বেশ, এরপর আমরা আগের প্রবলেমের মতো ইনফিনিটিতে কিছু করতে পারবো না, কিন্তু আমরা এই জিরোতেই আমরা যেটা করব, আমরা সাই প্রাইম এক্স সমান, মানে ডেরিভেটিভ, প্রাইম বলতে ডেরিভেটিভ বোঝাচ্ছে, ফাই প্লাস প্রাইম এক্স, ওকে, ফাই মাইনাস প্রাইম এক্স, ওকে। এখানে আমি সাই প্রাইম এক্স মানে হচ্ছে গিয়ে ডি সাই ডিএক্স, একইভাবে তোমার ফাই প্লাস প্রাইম এক্স সমান ডি ফাই প্লাস ডিএক্স, আর ফাই মাইনাস প্রাইম এক্স সমান ডি ফাই মাইনাস ডিএক্স। ওকে, আবার জিরোতে বসাই বাউন্ডারি কন্ডিশন, তাহলে সাই প্রাইম জিরো, ফাই প্রাইম জিরো কত ছিল দেখো তো, ফাই প্রাইম জিরো জিরো স্যার, জিরো। ফাই প্লাস প্রাইম জিরো কত হবে বের করো করে বলো, ফাই প্লাস প্রাইম জিরো মাইনাস ওয়ান বাই রুট টু ইন্টু টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর ওয়ান মাইনাস আই। বেশ, তুমি যেটা বলছো সেটা হচ্ছে গিয়ে মাইনাসটা এখানে নিলাম, ওয়ান মাইনাস আই টু টু দি পাওয়ার ওয়ান বাই ফোর, সেকেন্ড টার্মটা থেকে ই টু দি পাওয়ার আই গামা যেমন ছিল তেমন থাকবে, আর কি আসবে বলো, ফাই মাইনাস প্রাইম এক্স থেকে কি আসবে বলো, বলো কি আসবে, ওয়ান প্লাস আই হবে, হ্যাঁ ওয়ান প্লাস আই হবে। সামনের সাইন থেকে মাইনাস করে দিলাম, কারণ ওখান থেকে একটা মাইনাস আসছে। ওকে,
আর ওয়ান প্লাস আই টু টু দি পাওয়ার 1/4। ওকে বেশ, এটাকেও পরে আরো সিম্পলিফিকেশন করব, এখন শুধুমাত্র এইটুকু করে রাখি যে -1/2 to the power 1/4 1 - i প্লাস e to the power i গামা 1 + i। ঠিক আছে, বেশ আগের মতনই এরপরে আমরা যেটা করলাম, আমরা এই দুটো রেশিওটাকে ক্যালকুলেট করলাম, সাই প্রাইম 0 অ্যান্ড সাই 0। এটা যদি করো একটা লেন্দি লেন্দি ঠিক না, 4-5টা স্টেপ করলে তুমি যেটা পাবে, হ্যাঁ 4-5টা স্টেপ যদি তুমি করো তাহলে তুমি দেখতে পাবে এইটা সমান সাম কনস্ট্যান্ট আলফা, যেখানে আলফাটা হচ্ছে, এটা বাড়িতে করবে, এটা আমি আর করবো না, এগুলো জাস্ট বেসিক ট্রিগোনোমেট্রি, 1/√2 1 + cos gamma সাইন গামা -cos gamma -1। সাই প্রাইম 0 আমাদের কাছে যেটা ইম্পর্টেন্ট যে সাই প্রাইম 0 আর সাই 0 রেশিওটা সাম কনস্ট্যান্ট। ওকে, এই গামা ফর্মে আমাদের দেখার দরকার নেই, আলফাটা ধরলেই হবে। আচ্ছা এবারে দেখো তুমি আলফার রেঞ্জটা কত, কেউ কিছু বলতে পারবে আলফার রেঞ্জটা? স্যার 0 থেকে 1 কি করে হলো আসতে সেরকম? তাই আসছে কি না না তাই দেখছি স্যার, ব্যাপার -1/√2 যা অত সোজা না, এটা একটা অ্যানালাইজ করে দেখো, অ্যানালাইজ করে দেখো, যেমন ধরো গামা ইজিকুয়াল যদি পাই না তাহলে কত হচ্ছে, গামা ইজিকুয়াল টু পাই দিলে ইনফাইনাইট স্যার, না ইনফাইনাইট নয় স্যার, ম্যাডাম গামা ইজিকুয়াল টু পাই দিলে আমাদের এটা ডিফারেন্সিয়েট করতে হবে, বাট 0 নয়, 0/0 ফর্মে আসছে, তোমাকে আরেকটা কি বলে ওটাকে, লা হসপিটাল রুল না কি বলে, লা অপিটাল রুল, রেল হসপিটাল, তোমাকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ রেল হসপিটাল না কি বললে? হ্যাঁ হ্যাঁ স্যার, এমনি রেল হসপিটাল শুনেছিলাম, সামশন রেল হসপিটাল, ফ্রেঞ্চ উচ্চারণ ওটা লা অপিটাল এরকম যদি কিছু একটা হবে, এনিওয়ে না ওইটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে, করে তোমাকে দেখতে হবে যে কি হচ্ছে। ঠিক আছে, এটা আমরা এখন আলফা যে কোনো ভ্যালু ধরে নিয়ে করব, বা 0 to 1 এর মধ্যে যেটা বললে, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আগে যেহেতু 0 থেকে 1 করেছিল, এটাও 0 থেকে 1 হবে সেটা কিন্তু গ্যারান্টিড নয়। ওকে, ইট কুড বি, তোমাকে তুমি পেয়েছো এখান থেকে তোমাকে দেখতে হবে, এবং তুমি জানো যে e to the power i গামা ধরেছিলাম, e to the power i গামা ধরেছিলাম মানে যেহেতু এটা পিরিয়ডিক e to the power i গামা, তাহলে ওটা 0 থেকে 2π-এর মধ্যে একই ভ্যালু দেবে, তার মানে গামার ভ্যালুটা 0 থেকে 2π-এর মধ্যে বসিয়ে তোমাকে দেখতে হবে। হোয়াট আই এম টু সে ইজ দ্যাট ইউ ক্যান ওয়ার্ক মেনি থিংস, লাইক এই যে একটা ফাংশন পেলাম, এর মিনিমা কোথায়, এর ম্যাক্সিমা কোথায়, এটাকে আনবাউন্ডেড ফ্রম বিলো বা আনবাউন্ডেড ফ্রম অ্যাবাভ, এইগুলো করতে পারো। এইগুলো করতে গিয়ে ছোটোখাটো প্র্যাকটিসটা হয় সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় হয় মানে ইউ নেভার নো হোয়েন ইউ আর অ্যাপিয়ারিং ফর এক্সামিনেশন, হয়তো তোমাকে এমন সাধারণ জিনিস জিজ্ঞাসা করলো যে একটা ফাংশন দিয়ে বললো যেটা প্লট করো, প্লট করতে গেলে তোমাকে মানে কোয়ালিটি প্লট,
তাহলে মিনিমাম বা ম্যাক্সিমাম এগুলো তোমাকে জানতে হবে, কিন্তু সেখানে যদি না পারো তার আগে তুমি কোয়ান্টাম মেকানিক্সের কঠিন কঠিন প্রশ্ন উত্তর দিলে কিন্তু ইমপ্রেশন একদম নেগেটিভে চলে যাবে। তো এগুলো ছোটোখাটো এক্সাম্পল, যেমন ধরো টিপিক্যাল সাইন এক্স বাই এক্স, তোমরা এতদিন পর্যন্ত দেখে এসছো যে এক্স গোস টু জিরোতে জিরো বাই জিরো ফর্মে আসে, চলো আবার ডেরিভেটিভ করো, করে দেখো যেটা লিমিটটা এক্সিস্ট করে বা, কিন্তু এখানে একটা তুমি এরকম হয়তো আরও অনেক এক্সাম্পল তোমাদের কাছে আছে যে জিরো বাই জিরো ফর্মে আসে কিন্তু ওটাকে দেখানো যায় যে অ্যাকচুয়ালি ফাইনাইট লিমিট এক্সিস্ট করে। এখানে তুমি পড়তে গিয়ে তোমার একটা এলো এই ঠিক এক্স্যাক্টলি এই ফর্মে আমার মনে হয় না তুমি কোথাও পেয়েছো, তাহলে হোয়াট ইউ ক্যান ডু, তাহলে এইটার একবারে নারী নক্ষত্র ঘেঁটে নিজের মতো করে দেখতে পারো যে মিনিমাম কোথায় ম্যাক্সিমাম কোথায় কোয়ালিটি প্লট কীরকম হবে, এটা করে দেখো বাড়িতে। ঠিক আছে, বেশ, তাহলে আমি দেখতে পেলাম যে এই যে আলফা ইজ ইকুয়াল টু জিরো এইটা যদি আমি নিই তাহলে কিন্তু আমার যে ডেল্টা এইচ নট আমি যেটা বের করেছিলাম, ডেল্টা এইচ নট আমি কোথাও একটা বের করেছিলাম, এই যে ডেল্টা এইচ নট আমি এখানে যেটা বের করেছিলাম এইখানে তুমি বসাও যে ফাই প্রাইম জিরো সমান আলফা ফাই জিরো ওকে, এইখানটা তুমি ফিরে এসো, ফিরে এসে ফিরে এসে তুমি এইখানটাতে আমি যেহেতু আগে ওটা করেছি বক্স বসিয়ে দিলাম, তুমি এইটা বসাও ফাই প্রাইম জিরো ইজ ইকুয়াল টু আলফা ফাই জিরো, সিমিলারলি সাই প্রাইম জিরো ইজ ইকুয়াল টু আলফা সাই জিরো, আলফা ইজ এ রিয়েল নাম্বার, ওকে আলফা ইজ এ রিয়েল নাম্বার, কারণ আমাদের সাইন গামা দিয়ে যে এক্সপ্রেশনটা আমরা পেলাম সেখানে দেখো ওটা কিন্তু কমপ্লেক্স নয় রিয়েল নাম্বার। তাহলে এইটা যদি তুমি বসাও ওখানে তাহলে তুমি দেখতে পাচ্ছ যে সে ধরো ফাই প্রাইম জিরো সমান আলফা ফাই জিরো, তাই তো? তাহলে আলফাটা একটা কমন থাকলো সাই স্টার জিরো ফাই জিরো, ওকে। আর এখানে তুমি কি পাচ্ছ, এখানে সাই প্রাইম স্টার জিরো, এইটা থেকে সাই প্রাইম স্টার জিরো মানে আলফা যেহেতু রিয়েল আলফা সাই স্টার আলফা সাই স্টার জিরো, তাই তো? এখানে সাই স্টার জিরো ছিল, এখানে সাই স্টার জিরো এলো, ফাই জিরো যেমন থাকলো থাকলো, আলফাটা কমন নিয়ে নিলে কেটে গেল, ডেল্টা এইচ নট ইজ ইকুয়াল টু জিরো হচ্ছে, তাই তো? ক্লিয়ার? ক্লিয়ার? হ্যালো, হ্যাঁ স্যার। বেশ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফাই এবং সাই একই বাউন্ডারি কন্ডিশন স্যাটিসফাই করছে এবং এরা তাহলে আমি সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশন করে ফেলেছি, বাউন্ডারি কন্ডিশনটা বের করে ফেলেছি। এরপর আমি যেটা করব, আমার হাতে আর মানে তোমাদের আজকে 4:30 থেকে ক্লাস, তাই তো? 3:30 থেকে ক্লাস, তাই তো? পরের ক্লাস? হ্যাঁ স্যার, 3:30। হ্যাঁ, তার অনেক আগে 10-15 মিনিটের মধ্যে আমি নিয়ে ছেড়ে দিচ্ছি। এরপর আমি আইগেন ভ্যালু যে প্রবলেম আমার, সেই আইগেন ভ্যালু প্রবলেমটা আমি সলভ করব ফর দিস ইজ উইথ দিস বাউন্ডারি কন্ডিশন সাই প্রাইম জিরো ইজ ইকুয়াল টু আলফা সাই জিরো। দেখো আমি তোমাদের এটা যখন পড়িয়েছিলাম মোটিভেট করার চেষ্টা করেছিলাম, আগের দিন কানেকশনের প্রবলেম হলো, তার আগের দিনই হয়তো হয়তো হয়ে যেত এটা, যে ফ্রি পার্টিকেলের জন্য আমরা জানি যে কোনো বাউন্স স্টেট পাওয়া যায় না স্ট্যান্ডার্ড, এখানে আমরা ফ্রি পার্টিকেলের জন্য বাউন্স স্টেট পাবো, একটা বাউন্স স্টেট পাবো, কিন্তু তার মানে এই নয় যে আমরা যেটা শিখে এসেছি সেটা ভুল, সেটাও ঠিক, আমরা যেটা করবো সেটাও ঠিক, তা দুটোই একসঙ্গে ঠিক কী করে হচ্ছে, তার কারণ হচ্ছে দুটোর বাউন্ডারি কন্ডিশনটা আলাদা। বাউন্ডারি ফ্রি পার্টিকেলের জন্য কোনো বাউন্স স্টেট পাওয়া যায় না, দিস স্টেটমেন্ট ইজ ভ্যালিড উইথ দ্য স্পেসিফিকেশন অফ দ্য বাউন্ডারি কন্ডিশন, ওকে? যে ইনফিনিটিতে তো ভ্যানিশ করতেই হবে, তার কারণ তাহলে নর্মালাইজেবল হবে না, জিরোতেও ওয়েভ ফাংশনটা ভ্যানিশ করে, সেইটা হচ্ছে বাউন্ডারি কন্ডিশন অন দ্য হাফ লাইন। এবারে এখানে আমরা যখন এখানেও যখন আমরা ঠিক হব যে একটা বাউন্স স্টেট পাব, তখন এই স্টেটমেন্টটাও ঠিক, কারণ এখন আমাদের যে বাউন্ডারি কন্ডিশন সেই বাউন্ডারি কন্ডিশনটা হচ্ছে যে সাই প্রাইম জিরো ইজ ইকুয়াল টু আলফা সাই জিরো, দিস বাউন্ডারি কন্ডিশন ইজ ডিফারেন্ট ফ্রম দ্য নোন বাউন্ডারি কন্ডিশন বেসড অন হুইচ উই ক্লেম দ্যাট দ্য ফ্রি পার্টিকেল ক্যান নট হ্যাভ বাউন্স স্টেট, ওকে? আরেকটা জিনিস এখানে মনে করানোর চেষ্টা করছি, ফ্রি পার্টিকেল আমি যদি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে না, তাহলে কিন্তু বাউন্স স্টেট কখনোই থাকতে পারবে না, ওকে?
এখানে যে বাউন্সটির কথা বলছি সেটা কিন্তু মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি নয়, অন দ্য পজিটিভ হাফ লাইন, জিরো টু ইনফিনিটি। অফকোর্স তুমি যদি প্রবলেমটাকে নেগেটিভ হাফ লাইনে ডিফাইন করো মাইনাস ইনফিনিটি জিরো, দেন অলসো এগেন ইউ উইল গেট বাউন্স স্টেট। কিন্তু ইটস নট অন দ্য হোল লাইন মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি, ওখানে তোমার এমন কোনো বাউন্ডারি কন্ডিশন নেই যেটা দিয়ে তুমি বাউন্স স্টেট পেতে পারো। তার কারণ হচ্ছে যে ওয়েভ ফাংশনটাকে নর্মালাইজেবল হতে গেলে ইট মাস্ট ভ্যানিশ অ্যাট বোথ প্লাস ইনফিনিটি অ্যান্ড মাইনাস ইনফিনিটি। ওকে, এখানে প্লাস ইনফিনিটিতে ভ্যানিশ করছে কিন্তু জিরোতে ভ্যানিশ না করিয়ে আমরা কারিকুরি যেটা হচ্ছে সেটা হচ্ছে। ওকে, সো দ্য ডিফারেন্সেস ইউ শুড অলওয়েজ মেনটেন, কোথাও যেন যদি কেউ মানে তোমার আলোচনার পরিসর তৈরি হয় সেখানে কিন্তু ইউ শুড বি ক্লিয়ার এনাফ দ্যাট জিরো টু ইনফিনিটির মধ্যে বাউন্স স্টেট হবে না ফর এ স্পেসিফিক সেট অফ বাউন্ডারি কন্ডিশন, আবার ফর এ ডিফারেন্ট স্পেসিফিক সেট অফ বাউন্ডারি কন্ডিশন ইট মে অ্যাডমিট বাউন্স। দিস ইজ দ্য স্টেটমেন্ট। Okay, and this flexibility is there only if you are considering the problem on the half line. If you are considering the problem on the full line, minus infinity plus infinity, you don't have this flexibility. Clear? বেশ, কোনো প্রশ্ন না থাকে আমি এবার আইগেন ভ্যালু ইকুয়েশনটা সলভ করো, খুব একটা কঠিন নয়। বলো কোনো প্রশ্ন যতক্ষণ পর্যন্ত যা মুখে বললাম আমি? কোনো প্রশ্ন স্যার? বলছি এই জাতীয় যে বাউন্ডারি কন্ডিশন, হ্যাঁ তো মানে সেটার ইমপ্লিমেন্টেশনটা কি? ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে তুমি যদি কোনো ফিজিক্যাল প্রবলেম পাও সেখানে এরকম বাউন্ডারি কন্ডিশন পুট করে দেখো মাদার নেচার কি স্যাটিসফাই করছে কি করছে না। বাউন্ডারি কন্ডিশনটা ফিজিক্যাল, বাউন্ডারি কন্ডিশন ইজ নট আনফিজিক্যাল, বাট হোয়েদার দ্যাট উইল বি রিয়েলাইজড বাই সাম স্পেসিফিক সিস্টেম অর নট দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু। ওকে, একই প্রবলেম ইউ ক্যান সলভ ইট ইউজিং মেনি ডিফারেন্ট মেনি বাউন্ডারি কন্ডিশনস। ওকে, নাও হুইচ ওয়ান ইজ রিয়েলাইজড বাই ইউর সিস্টেম ইন দ্য ল্যাবরেটরি অর ইন দ্য নেচার দ্যাটস এ সেপারেট ইস্যু দ্যাট নোবডি ক্যান স্পেসিফাই ফ্রম আউটসাইড। যেটা রিয়েলাইজ করছে আমরা জানবো যে সেই বাউন্ডারি কন্ডিশন ইজ ভ্যালিড ফর দিস সিস্টেম। ওকে, অফকোর্স দের আর সার্টেন জেনারেল বাউন্ডারি কন্ডিশন যেগুলো তোমার, যেমন ধরো তোমরা তো করেছো ওই যে ওটাকে কি বলে মানে বাউন্ডারি ম্যাচিং যখন করে ডেল্টা ফাংশন পোটেনশিয়াল বা ব্যারিয়ারের প্রবলেম যখন করে যে তখন লেফট ইনকামিং এবং আউটগোয়িং ম্যাচ করবে, এরকম ধরনের কিছু বাউন্ডারি কন্ডিশন থাকে যেগুলো ভায়োলেটেড হয় না কারণ সেগুলো বেসড অন সার্টেন ন্যাচারাল প্রিন্সিপল যে দিস উইল বি কনজার্ভ দিস উইল বি ডিকেড অর দিস কাইন্ড অফ থিং। এখানে যেরকম বাউন্ডারি কন্ডিশন পুট করছি সেগুলো সেই তার মধ্যে পড়ে না, সুতরাং কোনো অসুবিধা নেই। তোমার বাউন্ডারি কন্ডিশন যেখানে যেরকম হবে সেখানে সেরকম তুমি বসাবে। এনিথিং এলস স্যার? কনক্লুশনটা তাহলে কি হলো? কিসের কনক্লুশন মানে যেটা ফাইনাল বললেন ওটা আরেকবার বলুন। হ্যাঁ, আগের প্রশ্নটা অন্যজন করেছিল, তুমি এখন তুমি তোমার প্রশ্নটা কি বলো? না বলছি আপনি যেটা বললেন স্টেটমেন্টটা, ওর ফাইনাল স্টেটমেন্টটা কি বললেন এটা আরেকবার বলুন। বাউন্ডারি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে মানে বাউন্ডারি কন্ডিশন আমি কি বসাবো তার উপরে ডিপেন্ড করে একটা সিস্টেম সেই বাউন্ডারি কন্ডিশনের জন্য যে প্রেডিকশন হয় মানে প্রেডিকশন বলতে এক্সপেরিমেন্টালি অবজারভেবল প্রেডিকশনস সেটা ম্যাচ নাও করতে পারে, যেটার সঙ্গে ম্যাচ করবে সেই বাউন্ডারি কন্ডিশনটাই ওই সিস্টেমটা রিয়েলাইজ করছে। একটা বাউন্ডারি একটা গিভেন সিস্টেমের জন্য অনেক বাউন্ডারি কন্ডিশন হতে পারে, এবং আমি যেটা বারবার বলার চেষ্টা করছি এক একটা বাউন্ডারি কন্ডিশন তোমার এক একটা কোয়ান্টাম সিস্টেম ডিফাইন করে। ইন দ্য ল্যাবরেটরি ধরো তুমি পার্টিকেল ইন এ বক্স বা যে জিরো টু ইনফিনিটির মধ্যে বলো এরকম ধরনের কিছু একটা তুমি পেয়েছো। ওকে, সো দ্যাটস এ কোয়ান্টাম সিস্টেম। এবার ইউ ডু এক্সপেরিমেন্টাল মেজারমেন্ট, সেই এক্সপেরিমেন্টাল মেজারমেন্টের যে প্রেডিকশন সেই প্রেডিকশনটা তোমার আমি যে বাউন্ডারি কন্ডিশন দিয়ে কাজ করছি তার সঙ্গে ম্যাচ করে দেন ইউ নো দ্যাট দিস সিস্টেম ইজ রিয়েলাইজিং দিস পার্টিকুলার বাউন্ডারি কন্ডিশন, ইফ নট দেন ম্যাচ উইথ দ্য সেম প্রবলেম বাট উইথ আদার বাউন্ডারি কন্ডিশন। কার সঙ্গে ম্যাচ করছে দেখো, একশোটা বাউন্ডারি কন্ডিশন থাকতে পারে, দশটা থাকতে পারে, নটা থাকতে পারে, তিনটে থাকতে পারে, আবার একটাও থাকতে পারে, যার সঙ্গে ম্যাচ করছে দ্যাট সিস্টেম ইজ রিয়েলাইজড বাই দ্য নেচার। সো দের আর টু অ্যাসপেক্টস, একটা হচ্ছে ম্যাথামেটিক্যাল ফর্মুলেশন, একটা হচ্ছে রিয়েলাইজেশন বাই দ্য মাদার নেচার অর আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড দ্য সেম এনভায়রনমেন্ট ইন দ্য ল্যাবরেটরি। এবার সেই দুটোর মধ্যে কোনটা হবে না হবে সেটা বলা মুশকিল। এখন তুমি যদি কথার জন্য বলছি যে ধরো তুমি যদি কোনো কোয়ান্টাম সিস্টেম তৈরি করতে পারো, এখন এক্সপেরিমেন্টের অনেক ধরনের ফ্লেক্সিবিলিটি আছে যেখানে
তুমি জানো যে তুমি সিস্টেমটা এইভাবেই তৈরি করলে যে অ্যাট জিরোতে ওয়েভ ফাংশন এবং তার ডেরিভেটিভের রেশিওটা একটা কনস্ট্যান্ট হবে, তুমি এইভাবে তৈরি করলে, তাহলে এই যে আমরা যে ধরনের জিনিস বলতে চলেছি বাউন্স স্টেট, তুমি সেখানে বাউন্স স্টেট পাবে। হ্যালো, হ্যাঁ স্যার, মানে কি কনভিন্সড না কনভিন্সড? নয় হ্যাঁ স্যার, কোন কেউ একটা নয় বললো, কে ছিল? স্যার, হ্যাঁ বলো। হ্যাঁ স্যার, মানে একটা জায়গাতে আমাদের কনফিউশন হচ্ছিল যে আমরা এতদিন ধরে যে প্রবলেমগুলো করে এসেছি, মানে কোয়ান্টাম মেকানিক্স বা এমনি অন্য কোনো প্রবলেম, ডিফারেনশিয়াল ইকুয়েশন সলিউশন বলুন, তো সেখানে যে বাউন্ডারি কন্ডিশনগুলো আমরা অ্যাপ্লাই করতাম সেগুলো মানে ফিজিক্যাল বাউন্ডারি কন্ডিশন, সাপোজ সিম্পল হারমোনিক মোশন হলে ওই এন্ড পয়েন্টে গিয়ে অ্যাম্প্লিটিউডটা ম্যাক্সিমাম হবে, তো সেখানে অ্যাম্প্লিটিউড এ বসিয়ে দিয়ে তারপর ডিফারেনশিয়াল ইকুয়েশনটাকে সলিউশন করলাম। হ্যাঁ, তো মানে মানে বলতে চাইছি, মানে এখানে কি সেটা বলতে চাওয়া হয়েছে যে বাউন্ডারি কন্ডিশন অনেক হতে পারে, তার ভেতরে আমরা ওই ফিজিক্যালটাই শুধু চুজ করছি, এমনটা কি ব্যাপারটা? না, ফিজিক্যালি আমরা চুজ করছি না। ধরো তুমি কথার জন্য বলছি, তুমি যখন বললে হারমোনিক অসিলেটর বললে, আমি তোমাকে এখানে শান্তিনিকেতন, তো আমি তোমাকে ধরো ড্রাম, সংগীতের পাশ দিয়ে গেলে বিভিন্ন ধরনের ড্রাম বাজে, খোল, মৃদঙ্গ, হ্যান ত্যান, অনেক রকম বাজে, তাই তো? তো সেটা তো সাম কাইন্ড অফ ভাইব্রেশন এবং ওয়েভ ইকুয়েশনের সলিউশন, যদিও যে বাজাচ্ছে বা ইভেন আমাকেও যদি বলা হয় যে একটু সলিউশনটা করে দেখাও, তো পারবো না, কিন্তু অফেন পারবো না, কিন্তু দ্যাটস বেসিক্যালি পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনের সলিউশন। ওকে, এবার কোনটা কিরকম বিটে শব্দ হচ্ছে সেটা কিন্তু করসপন্ড করছে এক একটা বাউন্ডারি কন্ডিশনের সঙ্গে, কত জোরে চাঁটি মারলে, তবলাটা ঠিক কোনখানটায় চাঁটি মারলে, এরকম ধরনের কন্ডিশনের উপরে। আমি যেটা বলতে চাইছি যে তোমার বাউন্ডারি কন্ডিশন পাল্টে পাল্টে যাচ্ছে, তার ফলে এক এক রকমের শব্দ হচ্ছে। ওকে, বা ধরো তুমি সেতার বা এই ধরনের স্ট্রিং ইনস্ট্রুমেন্ট যেটাতে আছে, সেখানে এখানে তো অনেকেই তোমার বাজাতেও জানো যে কোথায় ঠিক টিপে কোথায় প্লাক করলে কিরকম শব্দ হবে সেটা রয়েছে, কিন্তু এই যে ভাইব্রেশনের প্রবলেম গুলো, এটা তুমি ডিফারেনশিয়াল ইকুয়েশন হিসেবে তুমি সলভ করতে পারো, এবং সলভ করে তোমার এই যে ডিফারেন্ট বিহেভিয়ার আসছে সেটা কিন্তু রিলেটেড টু যে তোমার ধরো এমনি একটা প্রবলেম যখন সলভ করো, ফ্রিকোয়েন্সি বা এরকম ধরনের জিনিসগুলো থাকে কি, সেটা কিন্তু তারের মেটেরিয়াল, বা যদি আমি ড্রাম বলি তাহলে চামড়া, তার স্থিতিস্থাপকতা, হ্যান ত্যান করে তার সঙ্গে সেগুলো চলে গেলো, সেই প্যারামিটারগুলো, কিন্তু সেই প্যারামিটার একই ইনস্ট্রুমেন্টে বিভিন্নভাবে বিভিন্ন রকমের শব্দ তৈরি হচ্ছে, দ্যাট ইজ রিলেটেড টু ভাইব্রেশন অফ দ্য আইদার ভাইব্রেটিং স্ট্রিং অর দ্য ভাইব্রেশন মেমব্রেন। আমি পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনের কথা বললাম। ওকে, সেটা যখন হচ্ছে সবকটা বাউন্ডারি কন্ডিশন তো ফিজিক্যাল, কোনোটা কি আনফিজিক্যাল? না, সবকটাই ফিজিক্যাল, সবকটাই ফিজিক্যাল, যেহেতু তোমার সাউন্ড হচ্ছে। এবার এখানে যেহেতু কোয়ান্টাম মেকানিক্স করছি, তারপরে হয়তো জিনিসটা গোল মানে মাথার মধ্যে গুলিয়ে যাচ্ছে যে কি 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 হতে পারে। সেই জন্য আমি বললাম যে অপটিক্সের জন্য এখন বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট, প্রিসিশনটা খুব বেড়ে গেছে, হাই হাই, মানে যে কোনো সাবজেক্ট তুমি দেখো, ইভেন ফিল্ড থিওরি, যে কিউইডি বলে, তার যে ক্যাভিটি কিউইডি বলে একটা নতুন ব্রাঞ্চ তৈরি হচ্ছে যে অপটিক্সে ভেরিফাই করবে, ল্যাটিস নিয়ে কন্ডিশনের লোকের এতটা বলে, অনেকে হয়তো প্রজেক্টও করবে অপটিক্যাল ল্যাটিস, এগুলো হচ্ছে সব মডার্ন জিনিস, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে করছে, আনফর্চুনেটলি আমাদের দেশে কেউ করে না, চিন্তা ভাবনা করে না, যখন এগিয়ে যাবে তখন করবে। ওকে, এইবারে আমি বললাম যে মানে আই এম অপটিমিস্ট যে এই যে নতুন টেকনোলজি এসছে, সেই টেকনোলজি ব্যবহার করে ধরো কেউ কোনো একটা সিস্টেম তৈরি করলো, সেই সিস্টেমের মধ্যে এই যে বাউন্ডারি কন্ডিশন আমি আজকে বলে একটা প্রবলেম সলভ করতে যাচ্ছি, সেই বাউন্ডারি কন্ডিশনটা ইমপ্লিমেন্ট করা যায়, এরকম একটা সিস্টেম তৈরি করলো, তাই তো? যদি করে তাহলে সেই সিস্টেম ফ্রি পার্টিকেল, বাট দে উইল গেট এ বাউন্স স্টেট অ্যাজ পার দ্য প্রেডিকশন। আমি এখন করিনি অঙ্কটা, কিন্তু করলে দেখতে পাবো যে একটা বাউন্স স্টেট পাবে। অন দ্য আদার হ্যান্ড, এর আর একটা বাউন্ডারি কন্ডিশন আছে যে ওয়েভ ফাংশনটা জিরোতে ভ্যানিশ করে, যদি সেরকম কিছু নেচারে ল্যাবরেটরিতে তৈরি করে, তাহলে তার প্রেডিকশন হচ্ছে কোনো বাউন্স স্টেট নেই, সে বাউন্স স্টেট পাবে না। ওকে, কিন্তু এমন কোনো কারণ নেই যে কারণে বলা যায় যে এই যে বাউন্ডারি কন্ডিশন আমরা বসাচ্ছি সেটা আনফিজিক্যাল, দ্যার আর নো রিজনস দ্যাট। যদি তুমি কোনো কারণ দেখাতে পারো এরকম কোনো বাউন্ডারি কন্ডিশনে যেটা আনফিজিক্যাল, দেন উই ডোন্ট প্রসিড ফার্দার। যে কোনো বাউন্ডারি কন্ডিশন যে সবসময় ফিজিক্যাল হবে তারও কোনো মানে নেই, আনফিজিক্যাল বাউন্ডারি কন্ডিশনও হতে পারে।
যেটা করছি সেটার মধ্যে কিন্তু সেরকম কোনো নন কারণ কিছু নেই, যেটা আনফিজিক্যাল বাউন্ডারি কন্ডিশন ফর দিস দিস অ্যান্ড সাচ অ্যান্ড সাচ রিজনস, যেহেতু নেই তাহলে দিস ইজ কনসিস্টেন্ট। এইবারে কনসিস্টেন্ট হলেই হোয়েদার দ্যাট উইল বি রিয়েলাইজড ইন নেচার অর নট, দ্যাটস এ সেপারেট ইস্যু। এবং এরকম ডিবেট অনেক আছে, যেমন ধরো আইনস্টাইন ইকুয়েশনের যে তোমার কসমোলজিক্যাল কনস্ট্যান্ট টার্ম, সেটা আইনস্টাইন নিজেই ঠিক করে যেতে পারেনি। এখন এই ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার এইসব জিনিসের ক্ষেত্রে লোকে আবার ভাবছে না ওই টার্মটা যত ছোটই হোক ওই টার্মটা দিলে অনেক কিছু সমাধান করা যাচ্ছে, ব্যাখ্যা করা যাচ্ছে। ওকে, এবার আইনস্টাইনের কিন্তু প্রাথমিক যে ধারণা অনেক কিছুর মধ্যে একটা ছিল যে ম্যাথমেটিক্যালি ইট অ্যালাউজ, সাচ টার্ম ইজ অ্যালাউড মোস্ট জেনারেল ফর্ম। এবং কিন্তু তার অনেক নেগেটিভ দিকও ছিল বলে, দ্বিধাদ্বন্দ্ব ছিল বলে উনি নিজেও শিওর ছিলেন না জীবদ্দশায়। কিন্তু এখন যাদের এখানে কতজনের অ্যাস্ট্রোফিজিক্স কসমোলজি আছে কিনা জানি না, বা জেনারেল সায়েন্টিফিক অ্যাওয়ারনেস থেকে জানো যে ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার বলে যে সমস্ত জিনিসগুলো এখন আসছে সেইগুলো করতে গেলে ওই যে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট টার্ম সেইটা অনেকেই বলছে এটা থাকলে এই সমস্যার সমাধান হচ্ছে। এবার আবার আমি যেটা বলতে চাইছি যে মাদার নেচার কি রিয়েলাইজ করবে কি করবে না, বা ল্যাবরেটরিতে আমার লিমিটেশন কতটুকু, আমি কোনটা রিয়েলাইজ করতে পারবো কি পারবো না, দ্যাটস ওয়ান ইস্যু। অ্যান্ড ম্যাথমেটিক্যালি আমি যখন ফর্মুলেট করছি হোয়েদার দ্যাট ইজ কনসিস্টেন্ট অর নট, দ্যাট ইজ এ সেপারেট ইস্যু। যেমন ধরো গ্র্যাভিটেশনেরই অনেক সলিউশন আছে, যে সলিউশনগুলো যেগুলো কম বয়সী ছেলে মেয়েদের বিশেষ করে খুব মানে আকর্ষণ হয়, যে টাইম ট্রাভেল হয়। ওকে, যে তারপর আমি ফিরে গিয়ে আমি স্কুলে হাফ প্যান্ট পরে কাঁধে ব্যাগ নিয়ে স্কুল যেতে সেটা আমি দেখতে পাবো, এরকম ধরনের জিনিসপত্র। কিন্তু সেগুলো ম্যাথমেটিক্যালি সলিউশনটা অ্যাডমিট করছে, কিন্তু সেটাকে নালিফাই করা হয় এবং সেখানে তোমরা ব্ল্যাক হোলের সঙ্গে জানো ওয়ার্ম হোল বলে এক ধরনের সলিউশন অ্যাডমিট করে, সেখানে এই ধরনের টাইম ট্রাভেল পারমিট করে, কিন্তু সেইগুলোকে অন্য অনেক কন্ডিশন দিয়ে সেগুলোকে নালিফাই করতে হয় যে না এটা হতে পারে না। এবং এই যে কন্ডিশন, সেই কন্ডিশনের একটা হয় স্ট্রং এনার্জি কন্ডিশন এবং উইক এনার্জি কন্ডিশন, যেটা তোমার নোবেল প্রাইজ যে তোমার সিঙ্গুলারিটি ফর্মেশন অফ পেন ডোজ, তাদের যে আর্লিয়ার ওয়ার্ক বেসড অন নরমাল ডাই ছিল, সেগুলো এই ধরনের জিনিসের সঙ্গে রিলেটেড। ওকে, তো আমি যেটা বলতে চাইছি এখানে, দ্যাট ইজ ফিজিক্যালি অ্যাকসেপ্টেবল। ওকে, দের আর নো নোন রিজনস যেটা দিয়ে আমি বলতে পারি যে এই কারণে এই বাউন্ডারি কন্ডিশন অ্যাপ্লাই করা যাবে না। হোয়েদার সাচ এ সিস্টেম ক্যান বি রিয়েলাইজ ইন নেচার অর ইন দ্য ল্যাবরেটরি, দ্যাটস এ সেপারেট। ওকে, সেটা এখনো পর্যন্ত আমি জানি না, মানে বলা উচিত নয় কারণ আমি রিসেন্টলি লিটারেচার সার্চ করিনি, এখনো পর্যন্ত মোস্ট লাইকলি তোমার কিছু নেই। ওকে, বলো বলো, হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার, আর কিছু বলবে না? দুটো দুটো সম্পূর্ণ মানে রিয়েলাইজেশন এবং প্রেডিকশন দুটো সম্পূর্ণ আলাদা। যেমন ধর আমি কথার জন্য বলছি যে আবার আরো সোজা এক্সাম্পল ঘরের কাছ থেকে, বোস আইনস্টাইন কন্ডেনসেশন হচ্ছে কি তোমার 1935 সাল নাগাদ, ঠিক আছে, সেটা রিয়েলাইজেশন হলো কিন্তু 1995 সালে, 60 ইয়ার্স। ওকে, ইনডিরেক্ট এভিডেন্স ছিল কিন্তু কনক্লুসিভ একদম ল্যাবরেটরিতে কন্ডেনসেট রিয়েলাইজ করা সেটা 1995, এবং তার জন্য কেটারলে, উলফাং এবং আর একজন ওরা নোবেল প্রাইজ পেল। তো দুটো সম্পূর্ণ ডিফারেন্ট ইস্যু। এবার সেটাকে কেউ না করে দেয়নি, তার কারণ হচ্ছে কোনো আর্গুমেন্ট ছিল না যেটা বলা যায় যেটা হয় না। একই কথা স্ট্রিং থিওরি সম্বন্ধে, ইট ইজ ট্রু যে স্ট্রিং থিওরি এত বিউটিফুল, এত সুন্দর, এত ব্রিলিয়ান্ট ব্রেন অল ওভার দ্য ওয়ার্ল্ড, মানে একদম পতঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ার মতো স্ট্রিং থিওরি কোয়ান্টাম গ্র্যাভিটি করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিগনেচার নেই স্ট্রিং থিওরির। এবং যদি একটা থাকে যে এত বড় বড় সব বিজ্ঞানী তারা অনেকে নোবেল পেত, নোবেল পায় না, নোবেলের ভেরিফিকেশন দরকার হয়, এক্সপেরিমেন্টাল ভেরিফিকেশন দরকার হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো থিওরিও নেই যে স্ট্রিং থিওরি নেই, সুপার সিমেট্রি নেই, দেখতে পাইনি সেটা ঠিক আছে, সেটা এখনো পর্যন্ত কিন্তু কেউ কেউ জানে না, এক্সপেরিমেন্ট চলছে। ওয়ান্স দ্যার বি, সে হিক্সের ক্ষেত্রেও তাই, তাই তো, হিক্স তো কতদিন আগে থেকে চলছে আমাদের, মানে আমার জন্মের আগে থেকে চলছে, এই তো 2011-তে হলো, তাই তো। কিন্তু কেউ যদি বলে দিতে পারতো যে না হিক্স হয় না এই কারণে হয় না, দেন উই জাস্ট স্টপ ইট অ্যান্ড ইউ টেক আদার ডিরেকশন। সো দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, এবং এই থিওরির ক্ষেত্রে তোমার এটা আনফিজিক্যাল সেরকম বলার কোনো গ্রাউন্ড নেই। বেশ, আমি এগোচ্ছি, যদি থাকে আবার মানে আমাকে এটা মানে তোমাদের আগের ক্লাসের আগে যেটুকু আছে সেটা শেষ করি, তারপর যদি কোনো প্রশ্ন থাকে পরে প্রশ্ন নিচ্ছি। আচ্ছা, এই ইকুয়েশন কী করে সলভ করতে হয় তোমরা জানো, ই ইজ ইকুয়াল টু আমরা কে স্কোয়ার
মানে বেসিক্যালি গ্রেটার দেন জিরো নিলাম, বেশ এর সলিউশনও তোমরা জানো, ফ্রি পার্টিকুলার সলিউশন যা তাই, বাউন্ডারি কন্ডিশনটা আলাদা হবে, কী সলিউশন এটার বলো, বলে ফেলো তাড়াতাড়ি। এই কোয়েশনের সলিউশন ই যদি কে স্কোয়ার বসাই, পজিটিভ এনার্জি সলিউশন নিচ্ছি আমরা, তাহলে কি পাবো তাড়াতাড়ি বলে ফেলো। বেশ, আর এ বিটা আগে ব্যবহার করেছি সেই জন্য একটা অন্য কনস্ট্যান্ট করলাম যাতে কনফিউশন না হয়। ঠিক আছে, বেশ ডেরিভেটিভ নিতে হবে আমাকে, বাউন্ডারি কন্ডিশন ম্যাচ করাতে হবে। বলো সাই প্রাইম এক্স কত হবে, হচ্ছে আলফা, ওটা স্যার বসাতে হবে তো, আলফা সাই ওটা বসাতে হবে? না না, আগে ডেরিভেটিভটা করি, আগে ডেরিভেটিভ করছি, জাস্ট সাই এক্স এর ডেরিভেটিভ করছি। মাইনাস মাইনাস আই কে সি ই টু দি পাওয়ার মাইনাস আই কে এক্স, ইয়েস প্লাস আই কে জি ই টু দি পাওয়ার আই কে এক্স। বেশ, এরপর তাহলে আমার বাউন্ডারি কন্ডিশন হচ্ছে এইটা, তাহলে জিরোতে ইভালুয়েট করতে হবে, সাই প্রাইম জিরো সমান কত হলো বলো, বলে ফেলো তাড়াতাড়ি। সাই প্রাইম জিরো মাইনাস আই কে সি প্লাস আই কে ডি। ওকে, আর সাই জিরোটা কত হলো? ঠিকই বলেছি প্রীতমের, অসুবিধা হচ্ছে মানে এটা অন্য কিছু হবে মনে হচ্ছে প্রীতম? ঠিক ঠিক আছে স্যার, এবার আমাদের এটা হচ্ছে বাউন্ডারি কন্ডিশন। হ্যাঁ বলো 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 বলো। না স্যার ঠিক আছে, বেশ এই যে বাউন্ডারি কন্ডিশন, বাউন্ডারি কন্ডিশন বসাই, বসালে আমরা কি পাচ্ছি না, আমাদের বাউন্ডারি কন্ডিশন হচ্ছে এইটা সমান এইটা, ঠিক আছে, বাঁদিকে কি হচ্ছে, বাঁদিকে হচ্ছে ঠিক আছে। বেশ, এরপর আমি যেটা করছি, আমি এটা আর অ্যালজেব্রাটা ডিটেলে করছি না, ইউ আর ম্যাচিওর এনাফ টু ডু ইট, আমি জাস্ট লিখে দিচ্ছি। এইটা হচ্ছে কি আমার ফাইনাল, মানে একটা ফর্ম, এটা অন্য অনেক ফর্ম লেখা যায়, এইটা হচ্ছে কি আমার একটা ফর্ম। ওকে, যে যে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দুটো ছিল তাদের রেশিওটা হবে আই কে মাইনাস আলফা আই কে প্লাস আলফা। নোট টু থিংস, কেটা এনার্জির সঙ্গে রিলেটেড, ফাইন, আলফাটা কিন্তু বাউন্ডারি কন্ডিশনের সঙ্গে রিলেটেড, এবং আলফাটা একটা ভ্যালু পাল্টে পাল্টে যাবে আর তোমার কোয়ান্টাম সিস্টেমটা পাল্টে পাল্টে যাবে, তার মানে আলফার ভ্যালুর উপর ডিপেন্ড করে তোমার অনেকগুলো কোয়ান্টাম সিস্টেম আছে, তার ফলে এই রেশিওটা দুটো জিনিসের উপর ডিপেন্ড করে, একটা ফিজিক্যাল প্যারামিটার এনার্জির সঙ্গে রিলেটেড কে, অ্যান্ড আলফা হচ্ছে কি বাউন্ডারি কন্ডিশন। বেশ, এবার আমার যে অরিজিনাল ওয়েভ ফাংশন সেটাকে দেখো আমি এইভাবে লিখতে পারি কি না, কমন নিলাম একটা কনস্ট্যান্টকে, এ টু দি পাওয়ার মাইনাস আই কে এক্স প্লাস আমি ডি এর ভ্যালুটা বসালাম, তাহলে আমি পাচ্ছি আই কে প্লাস আলফা বাই আই কে মাইনাস আলফা ই টু দি পাওয়ার আই কে এক্স, তাই তো? আমি এবারে একটা ডিনোট করি, বলছি কেন এটা ডিনোট করলাম, আর দিয়ে এটাকে ডিনোট করলাম। দেখো চেক করে দেখো, আর স্টার আর মানে কমপ্লেক্স কনজুগেট সমান ওয়ান। ওকে, তার মানে কি দাঁড়ালো, আরটাকে আমি একটা ফেজ হিসেবে লিখতে পারি। বাড়িতে থিটা আলফার এক্সপ্রেশনটা বের করো, আর যেটা দিয়েছি সেটাকে তুমি একটা অ্যাম্পলিচিউড মানে অয়েলার ডিকম্পোজিশন যেটাকে বলে, জেড কে আর ই টু দি পাওয়ার আই থিটা করে লেখে সেরকম ভাবে লেখো, এবং দেখতে পাবে যে আরটা হচ্ছে ইউনিট, মানে আর স্টার আর ইজ ইকুয়াল টু ওয়ান, মানে এটাকে তুমি যেভাবে লিখতে পারবে ই টু দি পাওয়ার আই থিটা করে লিখতে পারবে, এবং থিটাটা কে এর ফাংশন হবে, এই কে
কে এরও ফাংশন, আলফারও ফাংশন। আলফাটা লিখেছি তার কারণ পরে বলছি। এই যে ওয়েব ফাংশনটা রয়েছে, এটা ফিজিক্যাল ইন্টারপ্রিটেশন কি হয় বলতো? এরকম ধরনের ওয়েব ফাংশনের আবার লেখার দিকে তাকিয়ে না, উত্তরটা দাও। ইনকামিং পার্ট একটা, একটা আউটগোয়িং পার্ট, মানে একটা ফ্র্যাকশন আউটগোয়িং হচ্ছে সেরকম। হ্যাঁ, কিন্তু তাহলে যে আর বলে যেটাকে আইডেন্টিফাই করেছি, ওটাই ওটার ওটার ইয়েটা কি, ওটার ফিজিক্যাল ইয়েটা কি, ইন্টারপ্রিটেশন? তুমি ঠিক রিফ্লেকশন কোএফিসিয়েন্ট, রিফ্লেকশন এটার সঙ্গে কিসের রিলেশন থাকে বলো? ইনকামিং আর আউটগোয়িং বলেছো, ফাইন, আমার কোনো অসুবিধা নেই, আই এগ্রি উইথ ইউ। কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সমিশন কোএফিসিয়েন্ট বলে, এক্ষেত্রে কি ট্রান্সমিশন কোএফিসিয়েন্ট বলবে? এটা ফিজিক্যাল, আচ্ছা তুমি ওসব মানে নামটাতে বাদ দাও, ফিজিক্যালি এটা কার সঙ্গে রিলেটেড থাকে? এটা ইনকামিং ওয়েভ, আউটগোয়িং ওয়েভ, তাই তো? এবার আউটগোয়িং ওয়েভটা মডিফাইড হয়েছে, আউটগোয়িং ওয়েভ যেটা থাকে সেটা থেকে আমি কি পাই, স্ক্যাটারিং ক্রস সেকশন বা এই ধরনের কিছু জিনিস মনে আছে? স্যার ফেজ ফ্যাক্টর, ফেজ ফ্যাক্টর, ওকে ওকে। আচ্ছা ফেজ তো আমি লিখেই দিয়েছি আবার, ঠিক আছে। যদি আর স্টার আরটা ওয়ান না হতো তাহলে একটা অ্যাম্প্লিচিউডও থাকতো, ঠিক আছে, কিন্তু যেহেতু আর স্টার আর ইজ ইকুয়াল টু ওয়ান, তাহলে ইউনিট অ্যাম্প্লিচিউড, ফেজ ফ্যাক্টর। এবং এখানে মানে পজিটিভ এনার্জি আইগেন ভ্যালুর জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি ইন্টারেস্টিংলি, যে ফেজ থিটাটা কোয়ান্টাইজেশন কন্ডিশনের উপর ডিপেন্ড করছে, আলফার উপরে ডিপেন্ড, কে এর উপরে ডিপেন্ড করে, মানে জেনারেলি তুমি যদি যে কোনো প্রবলেম নাও কে এর উপর ডিপেন্ড করে, এবং এখানেও এটা কে এর উপর ডিপেন্ড করবে, কিন্তু আমি লিখিনি কে এটা, কারণ দ্যাট ইজ নট দ্যাট ইম্পর্টেন্ট ফর আস, বিকজ দ্যাটস এ নোন, কে এর উপর ডিপেন্ড করবে। এখানে আলফার উপরে যে ডিপেন্ড করে সেইটা একটা ইন্টারেস্টিং পার্ট, ওকে। সেটা গেল আমার, আমি যদি আমার যে আইগেন ভ্যালু ইকুয়েশন ছিল সেই আইগেন ভ্যালু ইকুয়েশন আমি যদি ইটাকে, কোথায় গেল রে, ইটাকে যদি আমি পজিটিভ এনার্জি স্টেট নিই, ওকে, এবার আমার নেগেটিভ এনার্জি স্টেট আমি নিতে পারি, নেগেটিভ এনার্জি স্টেট নিলে আমি বাউন্স স্টেটটা, এখান থেকে যে লার্নিং যেটা হলো, যে আমি যদি পজিটিভ এনার্জি স্টেট নিই উইথ দিস বাউন্ডারি কন্ডিশন, দেন মাই কনক্লুশন ইজ দ্যাট দ্য জেনারেল সলিউশন ইজ অ্যান ইনকামিং ওয়েভ অ্যান্ড অ্যান আউটগোয়িং ওয়েভ whose phase factor is modified, and that phase depends on the k, of course k, and importantly on alpha, the quantization condition. Tahole quantization condition palte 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 gele tomar ei phase factor tao palte palte jabe. Ei ta hocche amader ei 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 je scattering state korlam tar theke amader ei ta shikha. Erpor amra jeta korbo ekhi jinish korbo, kintu amra negative energy niye korbo, shekhane amra dekhbo যে বাউন্স স্টেট আছে। তার আগে আমি একটা কথা বলি, যে যেমন ধরো একই প্রবলেমে কিন্তু আমি নেগেটিভ এনার্জি না পজিটিভ এনার্জি করছি, তার উপর ডিপেন্ড করে আমার কিন্তু স্ক্যাটারিং বা বাউন্স স্টেট হতে পারে, ট্র্যাপ বাদ দিয়ে, মানে হারমোনিক অসিলেটর ট্র্যাপ হিসেবে থাকে, তাই তো? কিন্তু ধরো কুলম পোটেনশিয়াল যদি তুমি নাও, কুলম পোটেনশিয়াল তোমার, তোমরা যখন স্ক্যাটারিং প্রবলেম করো তখন তোমার এক ধরনের সাইন হয় বা এনার্জি রেঞ্জটা একরকমের হয়, আর যখন বাউন্স স্টেট করো তখন অন্য একরকমের রেঞ্জ হয় কিন্তু, ওকে। এবং কুলম প্রবলেম থেকে স্ক্যাটারিং স্টেটও থাকে, বাউন্স স্টেটও থাকে। বেশ, এখানে যে এক্সাম্পলটা করলাম এটা সেরকম ধরনের এক্সাম্পল। এরপর আমরা যেটা করবো, আমরা ই গ্রেটার দেন ই ইজ ইকুয়াল টু কে স্কোয়ার গ্রেটার দেন জিরো ধরেছি, আমরা এবারে ধরলাম ই ইজ ইকুয়াল টু মাইনাস ই মাইনাস ইটা স্কোয়ার, মানে ইটা হচ্ছে লেস দেন জিরো, নেগেটিভ এনার্জি স্টেট করছে। বেশ, এটা খুব সোজা, এটা খুব সোজা এই কারণে, কারণ সলিউশন তুমি অলরেডি জানো, তোমাকে তুমি দেখো তো এই সলিউশনটা কি তোমার হচ্ছে, এটা কি সলিউশন হবে, দেখো তো এটা কি সলিউশন হবে, আরেকটা সলিউশন ছিল, কিন্তু আরেকটা সলিউশন ছিল, এইরকম একটা সলিউশন ছিল, ঠিক আছে, কিন্তু এই সলিউশনটাকে আমরা নিলাম না, কেন নিলাম না, সেকেন্ড অর্ডার ডিফারেনশিয়াল ইকুয়েশন, তাহলে তো আমার দুটো সলিউশন থাকবে, তাই তো? এই সলিউশনটাকে আমি নিইনি, কেন নিইনি,
স্যার ডাইভার্জ করে যায় প্লাস ইনফিনিট, ডাইভার্জ করে যায় প্লাস ইনফিনিট, তারপরে সেকেন্ড অর্ডার ডিফারেনশিয়াল ইকুয়েশন আমার দুটো সলিউশন থাকবে, এক নম্বর দু নম্বর, এই সলিউশনটা আমি নিইনি, তার কারণ এটা ডাইভার্জ করে যাবে, তারপরে আমি একটা সলিউশনকে রেখেছি। ওকে ক্লিয়ার সবার কাছে? ক্লিয়ার। এইবার আমাকে বলো যে আমি যদি বাউন্ডারি কন্ডিশন বসাই তাহলে সাই প্রাইম এক্স সমান কত হচ্ছে? ট্রিভিয়াল মাইনাস ইটা ডি ই টু দি পাওয়ার মাইনাস ইটা এক্স। এরপরে আমি যদি সাই প্রাইম জিরো সমান আলফা সাই জিরো বসাই, এখানে আমার সাইটা কোথায় গেল? এইখানে আমার সাইটা আছে, এইখানে সাই প্রাইম এক্স আছে, জিরো বসালাম, জিরো বসালে আমি যেটা পাবো সেটা হচ্ছে মাইনাস ইটা ডি ইজ ইকুয়াল টু আলফা ডি, আলফা ইজ ইকুয়াল টু মাইনাস ইটা। ওকে, আমরা আলফাটাকে কি ইটাটাকে কি ধরেছি? ইটাটা গ্রেটার দেন জিরো ধরেছি, তাহলে এই রিলেশন থেকে আমরা কি পাচ্ছি? আলফাটা লেস দেন জিরো। ওকে বেশ, আমার এনার্জি তাহলে কি হলো? এনার্জি হলো ই ইজ ইকুয়াল টু মাইনাস আলফা স্কোয়ার, আর ওয়েভ ফাংশনটা হলো রুট ওভার মাইনাস টু আলফা ই টু দি পাওয়ার আলফা এক্স, আলফা হচ্ছে লেস দেন জিরো, ই তো মাইনাস আলফা স্কোয়ার লিখেছি, তার মানে এটা হচ্ছে গিয়ে টু ইটা, তুমি যেভাবে লিখবে ই টু দি পাওয়ার মাইনাস ইটা এক্স। ওকে, এবারে দেখো মাত্র একটা বাউন্ড স্টেট রয়েছে, সাই এক্স দিস ইজ দ্য লোকালাইজ বাউন্ড স্টেট, নর্মালাইজেবল স্টেট, একটাই বাউন্ড স্টেট রয়েছে এবং এনার্জিটা হচ্ছে মাইনাস আলফা স্কোয়ার, বা ইটার টার্মসে করলে তুমি যেভাবে লিখবে ইটা দিয়ে ইকুইভ্যালেন্ট একটা রিলেশন দেওয়া আছে সেটা হচ্ছে। এবার মজার ব্যাপার হচ্ছে যে ইচ আলফা, অর একইভাবে যেহেতু আলফার সঙ্গে আমার একটা ইটা রিলেশন বের করেছি, কোথাও একটা বের করলাম না, আলফার সঙ্গে ইটা রিলেশন কোথাও বের করিনি, এই যে এইখানটায় বের করেছি, হ্যাঁ, তার ফলে ইচ আলফা করসপন্ডস টু এ কোয়ান্টাম সিস্টেম। আলফা ফিক্সড করলে বাউন্ডারি কন্ডিশন ফিক্সড হলো, এনার্জি পেয়ে গেলে ওয়েভ ফাংশন পেয়ে গেলে, আলফার ভ্যালু বাড়িয়ে বাড়িয়ে গেলে তোমার, এখানে কিছু একটা, আলফা আলফা আলফার ভ্যালু যদি বাড়িয়ে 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 যায় বা কমিয়ে যায়, মানে চেঞ্জ করে যায় বেসিক্যালি, বাড়ানো কমানো বাদ দিয়ে আলফা যদি চেঞ্জ করি তাহলে আমি এনার্জি ভ্যালুও চেঞ্জ করবো, ওয়েভ ফাংশনও চেঞ্জ করবে, বাট দি করসপন্ডস টু ডিফারেন্ট সিস্টেম। মানে ওটা থেকে কখনো যেন মনে না হয় ও তার মানে আমরা তো অনেকগুলো এনার্জি পেলাম, দ্যাটস নট ট্রু। ওকে, আলফা এন্টার্স থ্রু দ্য বাউন্ডারি কন্ডিশন এবং আলফার ভ্যালু একটা, মানে একটাই বাউন্ডারি কন্ডিশন, তার মানে একটা এনার্জি আইগেন ভ্যালু, একটা আইগেন ফাংশন, তার অনলি সিঙ্গেল বাউন্ড স্টেট। ওকে বেশ, এবারে যেটা বলতে চাইছিলাম যে সাধারণ যে কনসেপশন আমাদের যে স্কেল ইনভেরিয়েন্ট থিওরিতে কোনো বাউন্ড স্টেট থাকে না, স্কেল ইনভেরিয়েন্ট কেন না, স্কেল ইনভেরিয়েন্ট তার কারণ হচ্ছে কাইনেটিক এনার্জি টার্ম ওয়ান বাই এল স্কোয়ার হিসেবে, ওয়ান বাই এল স্কোয়ার হিসেবে তোমার স্কেল করে। ওকে, কোনো পোটেনশিয়াল নেই যেটাতে, মানে আমার যখন কোনো প্রবলেম করি, বিশেষ করে যারা অপটিক্স পড়ছো তারা বুঝতে পারবে, বা যখন ডিসপারশন রিলেশন পড়েছিল অনেক আগে বিএসসিতে বা কন্ডেন্স ম্যাটারে যখন পড়ো তখন দেখতে পাবে যে কাইনেটিক এনার্জি টার্ম আর পোটেনশিয়াল টার্মের মধ্যে একটা ঝগড়া চলে, কে কাকে ডমিনেট করবে। ওকে, এবারে যখন তোমার পোটেনশিয়াল টার্মটা ডমিনেট করে কাইনেটিক এনার্জি টার্মকে তখন তুমি বাউন্ড স্টেট পাও, যখন কাইনেটিক এনার্জি টার্ম পোটেনশিয়ালকে ডমিনেট করে তখন ফ্রি, মানে স্ক্যাটারিং স্টেট পাই। এটা খুব রাফ ওয়েতে বলা কিন্তু দিস ইজ ট্রুথ, যখন বোথ কাইনেটিক এনার্জি অ্যান্ড পোটেনশিয়াল এনার্জি কেউ কাউকে ডমিনেট করে না তখন তাকে স্কেল ইনভেরিয়েন্ট থিওরি বলে। এখানে তো পোটেনশিয়াল নেই, তাহলে কাউকে ডমিনেট করার কথা নেই, একজনই আছে। ওকে, তা ওই যে পোটেনশিয়ালকে এবং এই ধরনের থিওরিতে আমরা বাউন্ড স্টেট পাই না বেশ। এবং একটা বড় এক্সাম্পল হচ্ছে এই ধরনের প্রবলেম, ওকে, মাইনাস ডি টু ডি এক্স টু প্লাস আলফা বাই এক্স স্কোয়ার, মানে এইটা ওয়ান বাই এক্স স্কোয়ার করে স্কেল করে, এটা ওয়ান বাই এক্স স্কোয়ার করে স্কেল করে, তাহলে পোটেনশিয়াল একে ডমিনেট করে না, কাইনেটিক এনার্জি টার্ম পোটেনশিয়ালকে ডমিনেট করে না, এই এই থিওরিটিকে বলে স্কেল ইনভেরিয়েন্ট থিওরি।
ওকে, এবং এই পার্টিকুলার হ্যামিল্টনিয়ান যেটা রয়েছে এর একটা নাম আছে এবং খুব বিখ্যাত, মানে বিখ্যাত মানে স্টাডিড, ওয়েল স্টাডিড কনফর্মাল। আমরা এটা স্টাডি করবো না, এরকম হোমওয়ার্ক হিসেবে প্রবলেমটা দেওয়া যায়, ডিফিকাল্ট পারলে করো না পারলে ছেড়ে দিও, কিন্তু অ্যাটলিস্ট ইউ শুড বি অ্যাওয়ার দ্যাট এরকম একটা জিনিস হয় কনফর্মাল কোয়ান্টাম মেকানিক্স। হ্যাঁ, এই যে জিনিসটা এইটা আন্ডার নর্মাল বাউন্ডারি কন্ডিশন এর কোনো ফার্ম স্টেট নেই। ওকে, এবং প্রথম দিকে মোটিভেট করার যখন চেষ্টা করছিলাম কেন এটা পড়বো, তখন এই এই পার্টিকুলার প্রবলেমটা যেখানে আসে সেটা হচ্ছে গিয়ে একটা অবজার্ভ ফেনোমেনা আছে যে পোলার মলিকুল মানে জল, ধর একটা এক্সাম্পল H2O, যখন কোনো চার্জ পার্টিকেল পোলার মলিকুলের পাশ দিয়ে যায় কোনো একটা ভেলোসিটিতে, তখন কখনো কখনো ওটা ক্যাপচার করে, কখনো কখনো ক্যাপচার করে না। এবার এর মেকানিজমটা খুব একটা ক্লিয়ার নয়, কিন্তু একটা এক্সপ্লেনেশন ইন টার্মস অফ সেলফ এডজয়েন্ট এক্সটেনশন, কখনো কখনো করে কখনো কখনো করে না, মানে ইলেকট্রিক ডাইপোল মোমেন্ট পোলার মলিকুলের যদি একটা ভ্যালুর থেকে বেশি থাকে তখন ক্যাপচার করে, তাহলে করে না। এর কোয়ান্টাম মেকানিক্যাল প্রবলেমটা ইজ নট রিয়েলি ওয়েল আন্ডারস্টুড, কিন্তু ওয়ান অফ দ্য এক্সপ্লানেশন, আই রিপিট, ওয়ান অফ দ্য এক্সপ্লানেশন, দেয়ার মে বি সাম আদার এক্সপ্লানেশন, ইজ দ্যাট ইফ ইউ ইউজ দিস টাইপ অফ বাউন্ডারি কন্ডিশন তাহলে ওটাকে ব্যাখ্যা করা যায়। একইভাবে তোমার ব্ল্যাক হোলের এন্ট্রপি নিয়ে কিছু ডিবেট আছে, অনেক রকমের সমাধান আছে। একটা সমাধান হয় যে নিয়ার হরাইজন স্টেট অফ ব্ল্যাক হোল, রাইজন নস্টম ব্ল্যাক হোল বলে, সেটা যদি আমি ডিসক্রাইব করি কোনো ইফেক্টিভ মডেল দিয়ে তখন এইটা আসে, এই এই ধরনের, এক্স্যাক্টলি এইটা নয় কিন্তু এরকম ধরনের স্কেল ইনভেরিয়েন্ট থিওরি আসে। এবং সেখানে যদি এই সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশনের আইডিয়া যেগুলো বললাম সেটা অ্যাপ্লাই করলে একটা একটা সমাধান দেওয়া যায়, এন্ট্রপি যে মিসম্যাচিং হয় ক্যালকুলেশনের সেটা দেওয়া যায়। ওকে, এরকম আরও ছোটোখাটো অনেক রকমের জিনিস আছে, কিন্তু এগেন যে প্রশ্নটা উঠেছিল আমরা একটা সময় দিলাম যে হয়তো ইভেন হাইড্রোজেন অ্যাটম যদি তোমার সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশনের একটা, হাইড্রোজেন অ্যাটমের একটা সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশন হয়, কেন হয় জানো? তুমি হাইড্রোজেন অ্যাটম বা কুলম্ব প্রবলেম যখন লিখবে স্ফেরিক্যাল পোলার কোঅর্ডিনেটে, দেখো এরকম ধরনের একটা পোটেনশিয়াল আসে না, এরকম ধরনের পোটেনশিয়াল আসে না, একটা একটা যে তোমার ইফেক্টিভ পোটেনশিয়াল হয়, সে ইফেক্টিভ পোটেনশিয়ালটা কি হয় এরকম হয় না, L(L+1)R²। হ্যালো হ্যালো, এই যে আর স্কোয়ার পোটেনশিয়ালটা কিন্তু খুব যে অ্যাডহক আমরা বসিয়ে দিচ্ছি তা কিন্তু দিচ্ছি না। যে কোনো স্ফেরিক্যালি সিমেট্রিক পোটেনশিয়াল তুমি যদি নাও সেটাকে স্ফেরিক্যাল পোলার কোঅর্ডিনেট নিলে তোমার এই 1/r² টাইপের টার্ম কিন্তু একটা থাকে, তার সঙ্গে আরও অন্য অনেক টার্মও থাকে, তার ফলে এই পুরো পোটেনশিয়ালটা ইজ নট স্কেল ইনভেরিয়েন্ট। ঠিক আছে, তার কারণ কি না, এ একটা স্কেল দিচ্ছে 1/r পোটেনশিয়ালটা স্কেল দিচ্ছে যেটা ডিফারেন্ট ফ্রম 1/r² বা কাইনেটিক এনার্জি টার্ম, তার ফলে এটা স্কেল ইনভেরিয়েন্ট থিওরি না। কিন্তু আমি বলতে চাইছি এই যে x² টাইপের পোটেনশিয়াল সেটা কিন্তু একদম যে আকাশ থেকে এনে বসিয়ে দেওয়া হলো তা কিন্তু নয়, এটা অলরেডি আমার কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে রয়েছে, থ্রি ডাইমেনশনাল কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে আমার রয়েছে। কুলম্ব প্রবলেমে অন্য বাউন্ডারি কন্ডিশন সলভ করলে অন্যরকম স্পেক্ট্রা আছে, কিন্তু আমরা জানি যে মাদার নেচার মানে আমাদের যে স্ট্যান্ডার্ড বাউন্ডারি কন্ডিশন সেই বাউন্ডারি কন্ডিশন নিয়ে করলেই স্পেক্ট্রে আমরা এক্সপ্লেনেশন করতে পারছি, তার ফলে বাকিগুলো নিয়ে আমরা মাথা ব্যথা করি না। যেগুলোতে আমরা দেখেছি যে স্ট্যান্ডার্ড বাউন্ডারি কন্ডিশন দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না সেখানে নন স্ট্যান্ডার্ড বাউন্ডারি কন্ডিশন মাথা ব্যথা করে দেখেছে লোকেরা, এবং সেখানে দেয়ার আর সিচুয়েশন যে অনেক কিছু ব্যাখ্যা করছে। তাহলে এগেন ম্যাথমেটিক্যালি ইটস ফুললি কনসিস্টেন্ট, কোয়ান্টাম মেকানিক্সের ডেভেলপমেন্টের দিক থেকে ফুললি কনসিস্টেন্ট, কোন সিস্টেম রিয়েলাইজ করবে কি করবে না দ্যাটস সেপারেট ইস্যু। ওকে, বেশ, আমি এইখানে স্টপ করছি, মানে এই সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশন সম্বন্ধে যা পড়াতে চাইছিলাম পড়ানো হয়ে গেছে। যদি তোমাদের হাতে আধ ঘন্টা আছে চাইলে তোমরা চলে যেতে পারো, যদি কোনো আজকে যে পড়ালাম সেখান থেকে কোনো প্রশ্ন থাকে বা ওভারঅল সেলফ অ্যাডজয়েন্ট থেকে কোনো প্রশ্ন থাকে, আই এম রেডি টু টেক ইট আপ টু 3:30। বেশ, যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে ছুটি। একটা কথা জিজ্ঞাসা করি শুধু, তোমাদের এই শনিবার দিন তোমাদের ক্লাস কটায়, মানে আমার ক্লাসটা কটায় অ্যানাউন্স করা ছিল? 10:30। বেশ, 10:30-তে যে টিউটোরিয়ালটা হওয়ার কথা ছিল হলো না পূজোর ছুটির জন্য, সেই টিউটোরিয়ালটা ওই 10:30-টার সময় শনিবার দিন হবে। ওকে, এবং একটা কুইজ হবে, কুইজটা মোস্ট লাইকলি আমি, হ্যাঁ বলো কি বলছো বলো।
বলছি স্যার সেলফ অ্যাডজয়েন্ট এক্সটেনশন আর হচ্ছে কোয়েরেন্সটা দুটোই স্যার একসঙ্গে হবে কি নাকি? যতদূর পড়ানো হয়েছে সবটাই থাকবে, দুটোই পড়ানো হয়েছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, ওই দিন কিছু পড়াবো না, ওই দিন যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, মানে টিউটোরিয়ালে যে হোমওয়ার্কগুলো করতে দিয়েছি সেই হোমওয়ার্ক থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন চাও, মানে প্রশ্ন থাকে প্রবলেম করতে পারিনি এই ধরনের, সেই আলোচনা করব। আর আধ ঘন্টার একটা ধরো পরীক্ষাটা মোস্ট লাইকলি মুডুলে নেবো, কারণ গুগল মিটে লেটেকটাকে আনতে পারছি না, সকাল থেকে চেষ্টা করলাম, তো সম্ভবত মুডুলে পরীক্ষা নেবো। সুতরাং মুডুলে তোমাদের তো সবারই রেজিস্ট্রেশন করা আছে, যদি না করা থাকে রেজিস্ট্রেশন করে নেবে। ওকে, তোমার পরীক্ষাটা মোটামুটি ধরো কটা থেকে কটা দেবো বলো, শনিবার দিন? মানে ডিসকাশনটা আগে চাইছো পরে পরীক্ষা চাইছো সেটা বেটার, মানে যেগুলো পারোনি কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, সেই হিসেবে মানে এন্ডে রাখবো না প্রথম দিকে রাখবো পরীক্ষাটা? এন্ডে স্যার তাহলে পরীক্ষাটা এন্ডে থাকলো। হুম, ধরো 12:30 থেকে একটা রাখলাম, ঠিক আছে? বলো। ঠিক আছে স্যার ঠিক। বেশ, আর টিউটোরিয়ালটা করবে না করবে না, মানে তার আগে? হ্যাঁ স্যার, করবো। বেশ, তাহলে সেটা 10:30 থেকে 12:30, না 11 থেকে 12:30, নাকি 10:30 থেকে 12টা টিউটোরিয়াল করে আধ ঘন্টা ব্রেক নেবে, নিয়ে পরীক্ষায় বসবে, কি করবে? স্যার 10:30 হ্যাঁ স্যার, থেকেই? 10:30 থেকে 12টা পর্যন্ত হোক, আর তার হ্যাঁ 12:30 থেকে পরীক্ষাটা। হ্যাঁ, তার মানে আধ ঘন্টা একটা ব্রেক চাইছো, 12টা থেকে 12:30 একটা ব্রেক চাইছো, তাই তো? হ্যাঁ স্যার, আচ্ছা বেশ, ঠিক আছে, দেখবো। তার আগে যদি তোমরা সব প্রবলেম করতে পারো তার আগেও হয়তো হয়ে যাবে, সেটা ঠিক থাকলো। আর আমার কালকের ক্লাসে আমি নতুন কোন একটা টপিক ঠিক করবো, ঠিক আছে? বেশ, রাখলাম, চলো তোমরা আগে সবাই বেরো, আমি সবার শেষে বেরোবো। হ্যাঁ, কারণ অনেকে বেরোচ্ছে না, তাহলে ওটা লিঙ্ক হয়ে থাকছে।